स्टार्ट। देखा देख আমার ফোন ধরে রেখে নিচ্ছি। এই ওটা আইকন না আর হচ্ছে নমস্কার, আমি নেহা চন্দ্র। আজ নিউ অনুভব এস থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সবাইকে হ্যাপি নিউ ইয়ার, খুব ভালো থাকবেন আপনারা। आशा करी सबाइकार न्यू ईयर भालोई काटछे। आमी आज के देखाबो स्वर्णचुरी स्पेशल लाइव। फर्स्ट टाइम आमी आज के आमार पेज थेके लाइव एसेछि, सो प्लीज काइंडली एकटु ताड़ाताड़ी जॉइन हो जाओ। श्वेता दी जॉइन हो गेछे, थैंक यू दी भाई। हेलो, बुकिंग नम्बर पिन कर दीजिए, बुकिंग नम्बर पिन अपना पे जा। हैपी न्यू ईयर सबाई के, हैपी न्यू ईयर। स्वर्णचुरी कपास जोड़ी से स्टार्ट करब। सबाई एक जयन हो जाओ, हमें स्टार्ट करब। हमार लाइव टा पसंद हो प्लीज काइंडलि एक शेयर कर दिओ। हमें स्टार्ट कर साइटा दिए, हमें जो पढ़े एक्जेक्ट सेम से दिए स्टार्ट कर। पियोर विष्णुपुरी कतान सिल्कर ओपरे पुरोटाई एक कपा जड़ किन्तु काज आछे। एटा थाकछे आँचलेर पोर्शन टा, खूब सुंदर एक व्हाइट कलर मिनेकारी वार्क आछे। जड़ीटा किन्तु जेटा गोल्डन जड़ी हय सेटा किन्तु नय। आमि जेटा पड़े रेछि कपास जड़ी सेम प्रोडक्टई देखाच्छि। प्रत्येकटा साड़ीटा किन्तु ब्लाउज पिस अटाच्ड। शुरू थेके साड़ीटा एकटा एकटा करे बुटा वार्के जाबे। बुटागुलो किन्तु एकटु गैप वार्के थाके। फ्रंट पोर्शन टा जखन आसबे बुटागुलो किन्तु अनेक क्लोज हबे। बुटा किन्तु अनेक क्लोज हो जाबे जखन फ्रंट पोर्शन टा आसबे, तखन किन्तु बुटागुलो एरकम क्लोज जाबे। एटार प्राइस आछे 8250। एरकम जाच्छे साइडटा, जेटा आमि पड़े आछि एक्जैक्ट सेम टाइ देखाच्छि। एटा जाच्छे आँचलेर पोर्शन टा, एटार प्राइस आछे 8250, 8250 रुपीस। कारो जो पसंद थे जस्ट स्क्रीनशॉट नहीं बुक करते हैं। अगर किसी को पसंद आए ये स्वर्ण चेरी, हमारा ओन प्रोडक्शन है। हर एक साड़ी के साथ सिल्क मार्क हम प्रोवाइड करते हैं। ये जो साड़ी है इसका प्राइस स्वर्ण चेरी की स्टार्टिंग रेंज देखा भी की हायर रेंज देखा भी दूटो ही देखा दीदी भाई। स्वर्ण चेरी हायर मैं सब लो रेंज टा 8250, 8250 मीने का भी स्वर्ण चेरी जेटा बोले सेटा होच्छे एटा। और कपास जड़ीते किन्तु रयेछे पुरो साड़ी टा। बुटागुलो किन्तु आछे जे मिने वार्क गुलो सेटा किन्तु व्हाइट थ्रेडे यूज होयेछे। व्हाइट थ्रेड बोलते व्हाइट रेशम। आमि जे साड़ीटा पोरेछि सेटाई किन्तु आमि देखाच्छि। एटार प्राइस आछे 8250। सुंदर किन्तु एकटा वार्क करा रयेछे पुरो आँचलटाते, एकटा ठासा वार्क किन्तु करा रयेछे। एकटु काछ थेके देखिये देबो, प्रत्येक साड़ीटा किन्तु सिल्क मार्क सार्टिफाइड। आमि आज जतगुलो साड़ी देखाबो प्रत्येकटा साड़ी किन्तु आमार सिल्क मार्क सार्टिफाइड। आज 24 घंटार मध्य जरा कन्फार्म बुकिंग कर प्रत्येक साड़ी फर्स्ट टाइम जो पेज थे लाइव एस प्रत्येक साड़ी 100 रुपीज कर अफ थे सरप्राइज गिफ्ट तो थकते ही। प्रत्येक साड़ी 8250 प्राइस, 8150 अफार प्राइस, 8150 अफार प्राइस, 8250 रेगुलर प्राइस। देखिए नी साउंड क्वालिटी ठीक आछे एकटु प्लीज आमाके इनफर्म करो। साउंड और पिक्चर क्वालिटी ठीक आछे एटा जाच्छे स्वर्णचुरीटा। एटा कलर अपशन्स आमि देखिये निच्छि। पुरो आँचल मिने व्हाइट मिने पल्स दिए कैरि कर व्हाइट मिने गोल्डेन जा कपास जड़ीटार अपना रोज गोल्ड कलर जुएलारी थे पड़ते हैं। रोज गोल्ड कलर किन्तु कपास जड़ी साथ खूब सुंदर जाए। पुरो बॉडी पोर्शन एक गैप वार्क चेन मोटिव्स पुरोटाई फिगर मोटिव्स एक चेन वार्क
যখন ক্লোজ থাকবে সব থেকে ফ্রন্টের পোর্শনটা, যখন ফ্রন্টের পোর্শনটা আসবে তখন কিন্তু গোটাটা ক্লোজ হয়ে যাবে। এই ফ্রন্টের পোর্শনটা কিন্তু গোটাটা অনেক ক্লোজ আছে, এটা থাকছে আঁচলের পোর্শনটা। প্রত্যেকটাতে কিন্তু সিল্ক মার্ক আর ব্লাউজ পিস অ্যাটাচ, প্রত্যেকটাতে কিন্তু সিলে করে ব্লাউজ পিস দেওয়া আছে। ব্লাউজ পিসটা হাতেতে দেওয়ার জন্য এই ওয়ার্কটা করা রয়েছে, আর এই যে ছিলেটা রয়েছে এই ছিলেটা থেকে কিন্তু ব্লাউজ পিসটা। উইদাউট ফিগার স্বর্ণচুরি দেখাবেন? উইদাউট ফিগার স্বর্ণচুরি হ্যাঁ দেখাবো। তিনটে মনে হয় রেডি, দুটো মনে রেডি আছে, একটা আছে তোমার যেটা গলানি প্রসেসে আছে, আর একটা আছে শাঁখ, আর একটা কলগামুটি। এই এই কটাই এখন উইদাউট ফিগারে আছে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটা কিন্তু কপার জড়িতে আছে। রেগুলার প্রাইস 8250, এখন অফার প্রাইস হচ্ছে 8150, 100 rupees অফ, আর সারপ্রাইজ গিফট তো থাকবে। এটা যাচ্ছে সেকেন্ড কালার অপশন, বাটল গ্রিন এর সাথে পুরোটাই কপার জড়ি রয়েছে, আর মিনিটা রয়েছে হোয়াইট কালারের মিনি। আমি একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, একটু কাছ থেকে দেখিয়ে দিই, প্রত্যেকটা শাড়ির কাজে আমি কাছ থেকে দেখিয়ে দেবো, যাতে বুঝতে না অসুবিধে হয় যে ওয়ার্কটা কি ঘন আর কি সুন্দর একটা ওয়ার্ক। প্রত্যেক কটা শাড়ি কিন্তু আমাদের ওন প্রোডাকশন। আমার যদি কালেকশন পছন্দ থাকে প্লিজ লাইকটা একটু শেয়ার করো। এবারে দেখাচ্ছি কিন্তু জারি, মানে জারি বলতে যেটা জারির কালার হয় গোল্ডেন জারি, ওই কালারটা দেখাচ্ছি। আর বডির কালারটা কিন্তু জুয়েল টোন একটা স্ট্রবেরি কালার আছে, পিঙ্কের সাথে কিন্তু টোনটা আছে, খুব সুন্দর একটা কালার। এটা কিন্তু পুরো বুটাটা রয়েছে একটা গোল্ডেন জারির ওপরে, মিনেটা রয়েছে কিন্তু একটা নেভি ব্লু কালারে, মিনেটা যাচ্ছে কিন্তু নেভি ব্লু কালারে। এটা যখন ফ্রন্টের পোর্শনটা আসবে পুরো শাড়িটার ওয়ার্কটা কিন্তু এমনি ঘন থাকবে। যখন শাড়িটা শুরু হবে শুরু থেকে কিন্তু গ্যাপ ওয়ার্কে থাকবে, এরকম গ্যাপ ওয়ার্কে যাবে শুরু থেকে শাড়িটা। যখন ফ্রন্ট পোর্শনটা আসবে তখন কিন্তু ওয়ার্কটা ঘন হয়ে যাবে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ, প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে। এটা থাকছে লুকটা। মিনাকারি স্বর্ণচুরি দেখাবেন? এগুলো মিনাকারি স্বর্ণচুরি দেখো, আমি তো লাইভ দেখে কনফিউজ হয়ে যাই কোনটা ছেড়ে কোনটা নেবো। শাস্ত্রী চক্রবর্তী থ্যাংক ইউ, আপনি বলবেন আমাকে যদি কোনো সাজেশন দরকার হয় আমি বলে দেব, কোন কালারটা আপনার লাগবে সেটাও আমাকে জানাবেন। এটা থাকছে কিন্তু একটা স্ট্রবেরি রেড কালারে, খুব সুন্দর একটা কালার, ডুয়েল টোন একটা কালার। এটার জরিটা যাচ্ছে কিন্তু গোল্ডেন জরিতে, আর মিনেটা থাকছে কিন্তু ব্লু কালারে। এটার প্রাইস আছে 8250 রেগুলার প্রাইস। আজকের জন্য শুধুমাত্র আজকের জন্য যারা 24 hours এর মধ্যে বুকিং করবে তাদের জন্য 100 rupees অফ থাকবে, 8150 থাকবে এটার প্রাইস। আর যারা আজকে বুকিং করছো তাদের জন্য একটা এক্সাইটিং গিফটও থাকবে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, আঁচলটাতে কিন্তু একটা ঠাসা ওয়ার্কটা রয়েছে। প্রত্যেকটা শাড়ি কিন্তু আমাদের ওন ম্যানুফ্যাকচার, এগুলো আমরা ম্যানুফ্যাকচার করি। যেহেতু আমি বিষ্ণুপুর থেকে লাইভ করছি সেহেতু বুঝতেই পারছো বিষ্ণুপুর মানে স্বর্ণচুরি বালুচুরির ঘর, সেহেতু এটা আমার ওন প্রোডাকশন। আমি প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সিল্ক মার্ক প্রোভাইড করি। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, মিনেটা যাচ্ছে কিন্তু ব্লু কালারে। একটু কাছ থেকে দেখিয়ে দিই শাড়িটা। আজকে যারা হ্যাপি নিউ ইয়ারে কেমন কাটাচ্ছ বলো, আর আমার লাইভের কোয়ালিটি ঠিক আছে কিনা সেটাও একটু বলো। আমার লাইভ পছন্দ হলে প্লিজ একটু লাইভটা শেয়ার করো। এরপর একটা লাইট কালারে দেখাচ্ছি, পেস্তা গ্রিন কালারে। এই কালারটা খুবই সুন্দর, যাদের মনে হচ্ছে অত ডার্ক কালার নেবো না, অনেকেই থাকে যে ডার্ক কালার নেবো না, ডার্ক কালারের স্বর্ণচুরি আছে একটা লাইট কালারের ওপরে চাই, এটাও কিন্তু খুবই সুন্দর। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার। যখন জরির কাজটা একটু লাইট বোঝা যাচ্ছে কিন্তু যখন জরিটাতে একটা লাইট পড়বে তখন কিন্তু জরির কাজটা খুবই সুন্দর বোঝা যাবে। গোল্ডেন কালারের জরির সাথে মিনেটার আছে কিন্তু একদম ব্লু কালারে। আমাদের কোন এই শাড়িগুলোতে অন্তত ব্ল্যাক ইউজ হয় না, কারণ জানি এগুলো বিয়ে বাড়ির পারপাসে নেয় অনেকেই, তো বিয়ে বাড়ির পারপাসে নেওয়ার সময় ব্ল্যাকটা চলে না। এটা থাকছে কিন্তু পুরো শুরু থেকে শাড়িটা, শুরু থেকে শাড়িটা কিন্তু একটা গ্যাপ ওয়ার্কে যাবে আর খুবই ফ্ললেস। হ্যাঁ নিশ্চয়ই জানাবো। প্রত্যেকটা শাড়ি কিন্তু একটা করে মানে যেটা গ্লসি ফিনিশ, যেটা প্রিমিয়াম কোয়ালিটির যে আমরা সিল্ক প্রোভাইড করি সেটা আপনারা শাড়ির সাইনটা দেখলেই বুঝতে পারবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, আর এগুলোর প্রাইস আছে 8250 রেগুলার প্রাইস, অফার প্রাইস আছে 8150। এটা থাকছে পুরো আঁচলের পোর্শন। আমি তো রিসেন্ট দুটো নিলাম স্বর্ণচুরি আর বালুচুরি, কলকাতা থেকে তোমাদের শপে গেছিলাম, দারুণ লেগেছে আমার তোমাদের ব্যবহার আর শাড়ি তো অসাধারণ।
থ্যাংক ইউ শ্রাবণীদি, থ্যাংক ইউ সো মাচ। এটা থাকছে পুরো বডির পোর্শনটা, বডির ফ্রন্টের পোর্শনটা কিন্তু এরকম বড় বড় বুটা বাড়তে যাবে, আঁচলের পোর্শনটা যাবে কিন্তু একটা ঠাসা গোল পেঁয়াজি রঙের মধ্যে হবে। পেঁয়াজের যে খোসার কালার বলছো দিদি ভাই, ওটা ওটা আছে বলে হচ্ছে। এটা থাকছে পুরো বডির ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসে হাতেতে দেওয়ার জন্য কিন্তু এই রকম একটা করে বর্ডার করে দেওয়া আছে। যখন ব্লাউজ বানাবে সেটা কিন্তু একটু লুজ ফিট বানাতে হবে। লুজ ফিট বানালে সুবিধাটা কি হবে, লুজ ফিট বানালে শাড়িটার যে ব্লাউজের পিসটা ফেটে যাবে না। আর শাড়িগুলো যখন রাখা হবে তখন কিন্তু কোন ন্যাপথলিন বা কোন পারফিউম এসব ইউজ করবে না, ন্যাচারাল প্রোডাক্ট যেমন শুকনো লঙ্কা বা কোন কালো জিরে, তারপরে একটা নিম পাতা এসব দিয়ে রাখতে পারে। আর প্রত্যেক শাড়ি কিন্তু প্যাকেটের যেমনি আমরা প্রোভাইড করবো একটা প্যাকেটের মধ্যে ঢুকিয়ে রাখার চেষ্টা করবে, সেহলে কি হয় তাহলে আপনার শাড়িটা অনেকদিন ভালো থাকবে। এগুলো মোটামুটি আপনার 30-40 চলে। আমার মায়ের শাড়িটা এখনো আমার কাছে আছে, এটা থাকে পুরো পুরো ফ্রন্টের পোর্শনটা, আর আঁচলটা থাকবে এরকম ঠাসা একটা ওয়ার্ক। পেঁয়াজের খোসার কালার কে যাইছিল একটু কাছ থেকে দেখে, পেঁয়াজের খোসার কালারটা আমি পরে দেখিয়ে দিচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, যারা লাইট কালার করতে পছন্দ করো তারা কিন্তু স্বর্ণচুরিতে এই লাইট কালারটা নিয়ে একবার দেখতে পারো। এই কালারটাও কিন্তু অসাধারণ। বুকিং নাম্বারটা কিন্তু আমার পিন কোড করা হয়েছে, জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। পেমেন্ট ক্লিয়ার হয়ে যাওয়ার পর ফোন পে, গুগল পে অ্যান্ড ব্যাংক ট্রান্সফার, এই তিনটে মেথডই আমরা পেমেন্ট অ্যাকসেপ্ট করি। পেমেন্ট ক্লিয়ার হওয়ার পর আমি 24 এর মধ্যে চেষ্টা করি যে শিপিংটা করে দিতে, যাতে বেশি লেট না হয়। এটা থাকছে কিন্তু একটা পেঁয়াজ খোসা কালার, যে চাইছিল অনিয়নের একটা কালার সেটা কিন্তু এইটাই। গোল্ডেন জারিতে যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, ফ্রন্টের পোর্শনটা থাকছে কিন্তু এরকম একটা ঘন ওয়ার্ক বুটাতে। বুটাতে যে মিনাকারিটা রয়েছে, মিনাটা রয়েছে কিন্তু একটা ভায়োলেট কালারের ছেড়ে, ভায়োলেট কালারে রয়েছে কিন্তু মিনেটা, নেভি ব্লু কালারে থাকছে, নেভি ব্লু বা ভায়োলেট অনেক ডার্ক কালারটা রয়েছে কিন্তু মিনেটাতে। এটা থাকছে শুরুর থেকে সাইডটা, একটা করে চেন ওয়ার্কে থাকবে পুরো শাড়িটা, একটা করে পুরো সাইড এরকম চেন ওয়ার্কে যাবে। যখন ফ্রন্ট পোর্শনটা আসবে তখন কিন্তু এই ঘন ওয়ার্কটা থাকবে, যখন ফ্রন্ট পোর্শন আসবে তখন কিন্তু এই ঘন ওয়ার্কটা থাকবে। খুবই সুন্দর কালারটা দেখতে শাড়িটা, এই শাড়ির কালারটা যদি কেউ নাও তাহলে কিন্তু এটা অনেক দিন পরতে পারবে। টিন এজরাও যেমন ক্যারি করতে পারবে, অনেকেই হয় যে রেড কালার নিলে বেশি দিন পরতে পারে না, এটা অনেকের ক্ষেত্রেই হয়, সে কিন্তু এই কালারটা ক্যারি করতে পারবে। এই কালারটা এক্সাক্ট রেডও নয়, এক্সাক্ট মেরুনও নয়, এই কালারটাতে পেঁয়াজ খোসা কালারটা রয়েছে পুরো শাড়িটাতে, আর ব্লাউজের পিসটা রয়েছে কিন্তু এটা ছিঁড়ে করা থাকবে ব্লাউজের পিসটা, জাস্ট ব্লাউজের পিসটা কাট করে ফলস পিকো করে কিন্তু শাড়িটা পরতে হবে। এটার প্রাইস আছে 8250 রেগুলার প্রাইস, অফার প্রাইস আছে আজকে 100 rupees অফ 8150। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সেলস মার্ক থাকবে, আর আজকে যারা পারচেস করবে 24 এর মধ্যে তারা কিন্তু প্রত্যেকটা শাড়িতে একটা করে গিফট পাবে, আর অফার তো থাকছে। সোয়েটার কথা ছিল সিলভার জরি স্বর্ণ জরি হয়, হ্যাঁ হয় কিন্তু এখন অ্যাভেলেবল নেই। হ্যাঁ সিলভার জরিটা আসলে খুবই কস্টলি দিদি ভাই, সিলভার জরি স্বর্ণ জরি হয় না নয়, অনেক অনেক ক্ষেত্রেই আমরা দিয়েছি, আমরা আগেও পড়াতাম সিলভার জরি, বাট এখন সেটা আর হয় না, সিলভার জরিটা অ্যাভেলেবেল হয় না, খুবই কম অ্যাভেলেবেল হয়। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটারও প্রাইস কিন্তু সেম 8250 রেগুলার প্রাইস, অফার প্রাইস আছে 8150। প্রত্যেকটার সাথে কিন্তু সেলফ মার্ক থাকবে। একটা সুন্দর মিষ্টি যে গাজরের কালারটা সেটা কিন্তু দেখাচ্ছি, এটাও নেভি ব্লু কালারের রয়েছে পুরো মিনাকারিটা, আর পুরোটা রয়েছে কিন্তু একটা আঁচলটা, একটা কলগা, বড় বড় কলগা মোটিভস রয়েছে আঁচলটা, পুরোটাই থাকছে একটা গোল্ডেন ওয়ার্ক থাকবেই, তার সাথে কিন্তু মিনাটা থাকছে। এগুলো আমাদের ওন প্রোডাকশন, যারা নিচ্ছ তারা আমাদের প্রোডাকশন স্ক্রিনে লাল রং লাগছে, ওইটা লাল রং লাগছিল হ্যাঁ দেখেছিস এতক্ষণ স্বর্ণচুরি গাজর কালারে, তার সাথে কিন্তু মিনে কাইটা রয়েছে একটা নেভি ব্লু কালারে, শুরুর থেকে শাড়িটা থাকছে এরকম একটা করে চেন ওয়ার্কে, আর শাড়িটা এতটাই ফ্ললেস, প্রিমিয়াম কোয়ালিটির আমরা সিল্ক ইউজ করি।
যারা জানেন যে বিষ্ণুপুরী সিল্কের মালবাড়ি সিল্কের মধ্যে পড়ে, আমি আপনাকে দেখাবো যে আমি যে সিল্ক মার্ক করেছি সেই অথরাইজ সেন্টার থেকে একটা সিল্ক চেনার যে গুটির সাথে যে তসরের গুটি, তারপরে মুগা সুতোর গুটি, ওই যে সুতো গুলো হয় তার সাথে কোফেনটার সাথে যে সুতোটা তৈরি হয়ে যেটা বেরোয় সেটা কিন্তু একটা আমাদেরকে মডেল দিয়েছে, সেটা আপনি দেখাবো আমি। এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, ফ্রন্টটা থাকছে এরকম একটা ফিগার মোটিভসে, তার সাথে নেভি ব্লু কালারের কিন্তু মিনেকাইটা থাকবে। এটা যাচ্ছে আঁচলের পোর্শনটা, আঁচলটাতে সুন্দর একটা ওয়ার্ক করা রয়েছে, ঠাসা কাজটা থাকবে পুরো আঁচলটাতে। ব্লাউজের পিসটা থাকবে কিন্তু সেম কালারে, ব্লাউজের পিসটা যাবে কিন্তু এক্সাক্ট সেম কালারে, সেম কালারে যাচ্ছে কিন্তু ব্লাউজের পিসটা। এটারও প্রাইস কিন্তু সেম 8250 রেগুলার প্রাইস, 8150 কিন্তু অফার প্রাইস, 8150 অফার প্রাইস। আজকে প্রত্যেকটা শাড়িতে কিন্তু 100 rupees অফ থাকবে, যেহেতু আমার আমার পেজের ফার্স্ট লাইভ আজকে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, এটার প্রাইস তো বলে দিলাম 8250 রেগুলার প্রাইস, 8150 হচ্ছে নর্মাল আজকের জন্য অফারের প্রাইস। কারো যদি পছন্দ থাকে যে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। এরপরে যে কালারটা দেখাচ্ছি তসর কালারের সাথে দেখাচ্ছি, তসর কালারের উপরে স্বর্ণচুরি, কালারটা তসর বাট এটা কিন্তু মেটেরিয়ালটা তসর না, মেটেরিয়ালটা কিন্তু সিল্ক, কালারটা কিন্তু তসর। তসরের ওপরেও দেখাবো, গাছি তসরের ওপরেও কিন্তু স্বর্ণচুরি দেখাবো, এটার পর নয় কিছুগুলোর পরে দেখাবো। কফি কালারে থাকছে কিন্তু মেয়েটা, খুবই সুন্দর দেখতে এটা। যারা যাদের বাড়িতে পুজো হয়, যাদের ওকেশনে প্রায় অ্যাটেন্ড করতে হয়, পুজো পারপাসের ওকেশনে কোনো পুজোর ক্লাবের মেম্বার, তাদের তো প্রায় পুজো থাকি, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারো। খুব গর্জাস একটা শাড়ি, খুবই লাইট ওয়েট, প্রতিদিন মানে সারাক্ষণ ক্যারি করার মতন একটা শাড়ি, সকাল থেকে রাত পর্যন্ত তাদের তো কাজ করতেই হবে। এটা থাকছে সুরুত থেকে শাড়িটা, ইয়ে রয়েগা সুরুসে শাড়ি, সুরুসে এক এক যে কলগা বুটা হ্যাঁ ইয়ে রয়েগা চেন মোটিভ মে অর গ্যাপ ওয়ার্ক মে যায়গা পুরা শাড়ি। যদি ফ্রন্ট পোর্শন আয়েগা তবে পুরা যে বুটা কাজ ওয়ার্ক হ্যাঁ ও ক্লোজ হতা যায়গা, অর যে আঁচল কা পোর্শন হ্যাঁ বহুত বিউটিফুল আঁচল কা পোর্শন হ্যাঁ ইয়ে হামারা ওন প্রোডাকশন হ্যাঁ হর শাড়ি কে সাথ হাম লোগ খিদমত প্রোভাইড করতে হ্যাঁ অর আজ কা অফার প্রাইস হ্যাঁ আজ 24 hours মে কোই আগর বুক করে তো অফার প্রাইস হ্যাঁ 8150 অর রেগুলার প্রাইস হ্যাঁ 8250 ওনলি 24 hours কে লিয়ে অফার ভ্যালিডিটি হ্যাঁ ইয়ে রয়েগা পুরা আঁচল কা পোর্শন। কফি কালার কে উপর যে মিনা কিয়া গিয়া হ্যাঁ ও কফি কালার কে হ্যাঁ অর যে জরি কা ওয়ার্ক হ্যাঁ ও গোল্ডেন জরি কে উপর হ্যাঁ। ইসকা প্রাইস হ্যাঁ 8150 অফার প্রাইস, ইয়ে রয়েগা পুরা শাড়ি। আগর কিছু কো পছন্দ আয়ে তো স্ক্রিনশট লেকে বুক কর সকতে হো, বুকিং নম্বর পিন কিয়া গিয়া হ্যাঁ। হামারা চ্যানেল ভি হ্যাঁ ইউটিউব মে, ওহাঁ পে ভি আপ লোগ হামারে চ্যানেল কো সাবস্ক্রাইব কর সকতে হো। হাম জাবি কোই লাইভ করতে হ্যায় তো ম্যাম ওহাঁ পে ভি এক দে দেতি হু, লাইভ কা জো রেকর্ডেড লাইভ হোতা হ্যায় ও ম্যাম ওহাঁ পে ভি আপলোড কর দেতি হু, তো ওহাঁ সে ভি পিকচার ক্লিক করকে আপ লোগ সেন্ড কর সকতে হো মুঝে। ইয়ে রয়েগা এক অ্যাশ কালার, এটা যাচ্ছে কিন্তু একটা অ্যাশ কালার, এটাও কিন্তু খুব সুন্দর একটা কালার। পুরো মিনেটা থাকছে কিন্তু রেডে, মিনেটা থাকছে কিন্তু রেডে আর জড়িটা থাকছে কিন্তু গোল্ডেন জড়িতে থাকছে পুরো শাড়িটা, মিনেটা যাচ্ছে রেড কালারে, পিওর যে রেড কালারটা সেটা থাকছে পুরো মিনের ওয়ার্কটা। শুরু থেকে শাড়িটা কিন্তু এরকম একটা করে কলকার মোটিভস দিয়ে মানে চেন মোটিভসে যাবে, ফিগার মোটিভসে, কলকার নয় ফিগার মোটিভসে যাবে চেন ওয়ার্কে। আর আঁচলটাতে কিন্তু একটা শকুন্তলার যে কাহিনী সেটা কিন্তু রয়েছে আঁচলে, শকুন্তলার হরিণের কাহিনীটা রয়েছে। ফ্রন্ট পোর্শনটা যখন আসবে তখন কিন্তু কলকার যে এই বুটার যে ওয়ার্কটা সেটা কিন্তু ঘন হবে, ফ্রন্ট পোর্শনটা বুটার ওয়ার্কটা ঘন হবে। আঁচলের কাজটা তো খুবই সুন্দর, আর এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, রেড কালারের মিনে ওয়ার্কটা থাকবে। প্রত্যেকটা শাড়িটাতে কিন্তু সেলফ মার্ক থাকবে, এগুলো আমাদের ওন প্রোডাকশন, কিন্তু আপনাদের কোনো প্রবলেম হবে না সিল্কের কোয়ালিটি নিয়ে। আমার শপ আছে, শপেও আপনারা ভিজিট করতে পারেন, নিয়ে আমার শপের নাম অ্যাড্রেস হচ্ছে বোলতলা বিষ্ণুপুর বাঁকুড়া, এটা থাকছে। কিন্তু আমি নিউ আমার পেজ থেকেই এখন লাইভ করছি, ইনফ্যাক্ট শপে এলো আপনারা দেখতে পাবেন আমার এই কালেকশন, সব কালেকশনই মোটামুটি শপেও অ্যাভেলেবেল থাকে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটার প্রাইসও সেম 8250, অফার প্রাইস আছে 8150। এটা প্রীতি পছন্দ থাকে যে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আজকে যারা 24 hours এর মধ্যে বুকিং করবেন প্রত্যেকটা
তো সাথে সাথে আজকে অফার থাকবে 100 রুপিস তার সাথে কিন্তু একটা এক্সাইটিং গিফট থাকবে এটা থাকছে একটা কালার অপশন প্রচুর কালার অপশন আছে আমি দেখাবো আমার লাইক যদি পছন্দ থাকে প্লিজ লাইকটা একটু শেয়ার করবেন এটা থাকছে একটা জুয়েল টোন পাই মেজেন্ডা কালার মহাভারতের একটা যুদ্ধের থিম তুলে ধরা হয়েছে যেহেতু আমাদের এগুলো ট্রেডিশনাল শাড়ি সেহেতু আমাদের এগুলোতে ট্রেডিশনাল যে মহাভারত রামায়ণের যে কাহিনীগুলো আছে সেগুলোকেই বেশিরভাগ তুলে ধরা হয় শকুন্তলা এইসব কাহিনী কিন্তু থাকে এটা কিন্তু রয়্যাল ব্লুর উপরে বোনা আছে রানীতে ওই জন্য রয়্যাল ব্লু একটা কালার আসছে টোনটা কিন্তু রয়্যাল ব্লু কালারের থাকবে শুরু থেকে সাইডে থাকবে এরকম একটা করে চেন ওয়ার্কে খুবই সুন্দর দেখতে শাড়িটা আর ডুয়েল টোনটা যখন রিফ্লেক্ট করবে তখন আরো বেশি বিউটিফুল দেখতে লাগে এটা থাকছে ফ্রন্টের পোর্শনটা এটারও প্রাইস কিন্তু সেম 8250 প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে হাতেতে ব্লাউজ পিস দেওয়ার জন্য এরকম কিন্তু ছিট করা রয়েছে এটা কিন্তু হাতেতে দিতে পারে এটার প্রাইস আছে 8250 রেগুলার প্রাইস 8150 কিন্তু অফার প্রাইস এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু 24 hours এর মধ্যে বুকিং করলে অফার থাকবে 100 rupees রেগুলার প্রাইসের থেকে আর গিফট থাকবে এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা কারো যদি পছন্দ থাকে যে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে বুকিং নাম্বারটা পিং করা আছে পিং যে নাম্বারটা রয়েছে সেটাতে জাস্ট স্ক্রিনশটটা সেন্ড করে দিই স্ক্রিনশটটা আমি পেলে অ্যাভেলেবেল আছে কিনা আমি বলে দেবো এমন এমন নয় একটু দেরি হয় মাঝে মাঝে শপেও বিজি থাকি জিনিসগুলো দেখি যে আছে না নেই শপ তোলার সময় বেরিয়ে যায় আমাকে চেক করে বলতে হয় ওই জন্য একটু টাইম লাগে আমি কিন্তু রিপ্লাই করব এমন নয় কি রিপ্লাই করব না আমি দেখে পেমেন্ট ডিটেল সেন্ড করে দেবো অল ওভার ইন্ডিয়া আমাদের কিন্তু শিপিং চার্জেসটা ফ্রি অল ওভার ইন্ডিয়া আমাদের শিপিং চার্জেস ফ্রি এটা থাকছে একটা পিকক ব্লু কালার এটাও কিন্তু খুবই ডিমান্ডিং একটা কালার দুটো কালার যেটা দেখালাম এটার আগে একটা ওটাও কিন্তু ডুয়েল টোনে ছিল ওটাও খুবই সুন্দর এটাও খুবই সুন্দর পিকক ব্লু কালারে শুরু থেকে শাড়িটা কিন্তু একটু গ্যাপ ওয়ার্কে যে চেন মোটিভটা থাকবে শুরু থেকে শাড়িটা গ্যাপ ওয়ার্কে চেন মোটিভ আমি সিনার থেকে অনেক শাড়ি নিয়েছি লাস্ট 3 ইয়ার্স এ তোমার লাইভ ফার্স্ট আমি দেখছি থ্যাংক ইউ দিদি ভাই একই কোয়ালিটি প্রোভাইড করি আমরা যেহেতু বুঝতেই পারছেন নিউ অনুভবটা আমাদের দোকান সব সেহেতু শপে এলেও আপনারা যা বুঝতে পারবেন যে আমার কি কোয়ালিটি আর আমার কাছে অনলাইনে নিলেও কিন্তু একই কোয়ালিটি পাবেন এমন নয় অনলাইনে আমরা আলাদা কোয়ালিটি প্রোভাইড করি শপে আলাদা সেটা নয় শপে যেটা আমাদের ওন প্রোডাকশন হচ্ছে সেটাই আমি অনলাইনে আপনাদেরকে দিচ্ছি আমার একটাই মোটিভ করার কি আপনারা যাতে জিনিসটা অথেন্টিক জিনিসটা পান যে এখানে যে জিনিস বিষ্ণুপুরের যে অথেন্টিক জিনিস এখানে যে আমরা বানাচ্ছি সেটা যাতে আপনারা বুঝতে পারেন জানতে পারেন যে অরিজিনাল জিনিসটা কি এটা হচ্ছে পুরো আঁচলের পোর্শনটা এটার মিনেটা কিন্তু রেডে আছে পুরো ফ্রন্টের পোর্শনটা থাকবে কিন্তু একটা করে ফিগার মোটিভ ঘন করে থাকবে শুরু থেকে শাড়িটা থাকবে একটু করে গ্যাপ ওয়ার্কে ফিগার মোটিভটা এটারও প্রাইস কিন্তু সেম 8250 এগুলো মিনেকারি স্বর্ণচুরি দেখা যাচ্ছি স্বর্ণচুরি অনেক রেঞ্জ হয় যেমন কাজ হবে তার উপরে কিন্তু দামটা ভ্যারি করে সিল্কের উপরে ভ্যারি কখন করে যদি সেটা অনেক দামি একটা মানে সিল্কটা যদি 4-ply অনেকে বলে কিন্তু 4-ply স্বর্ণচুরি হয় না 3-ply মেল হয় যেটা আমরা থানটা প্রোভাইড করি 3-ply এর থান থাকে সেটার উপরে স্বর্ণচুরিটা হয় স্বর্ণচুরির যে দামটা ভ্যারি করে সেটা কিন্তু কাজের উপর আর কোয়ালিটির উপর আর কিন্তু উপরে ডিপেন্ড করে না আর যেটা বানায় যদি এক্সপিরিয়েন্স আপনি রিভার্স দিয়ে বানান সেক্ষেত্রে কিন্তু তাদের বাড়িটা বেশি থাকে এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা রেড কালারে থাকছে কিন্তু বুটার ওয়ার্কটা গোল্ডেন জারিতে থাকছে পুরো কাজটা প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পিস সিল্ক মার্ক থাকবে এটারও প্রাইস কিন্তু সেম 8250 রেগুলার প্রাইস 8150 আজকের অফার প্রাইস 24 hours এর মধ্যে বুক করলে আজকে অফারটা থাকবে 8
8150 প্রাইস পড়বে। এটা লাস্ট একটা কালার দেখি, লাস্ট সেকেন্ড লাস্ট কালারটা দেখাই, একটা রেড কালার, রেড নয় এটা পিঙ্কিস রেড কালারটা, খুবই সুন্দর একটা কালার। টমেটো রেড যেটা কালার বলে এটাও খুবই দুর্দান্ত কালার, যদি কারোর কষ্ট মানে বিয়ে বাড়ি আছে বা বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করতে হবে, নিজের ফ্যামিলির কেউ হন বা রিলেশনের কেউ হন, সেটা কিন্তু এই কালারটা খুবই সুন্দর। ব্ল্যাক কোনো টাচ নেই, পুরো শাড়িটা কিন্তু মিনেটা গেছে একটা নেভি ব্লু কালারে। আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর, আঁচলের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দর একটা ওয়ার্ক থাকবে, জারি ওয়ার্কটা আছে তার সাথে কিন্তু নেভি ব্লু কালারের মিনাটা থাকবে। এবং প্রত্যেকটাতে আজকে অফার আছে 8250 রেগুলার প্রাইস, 8150 কিন্তু অফার প্রাইস। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার। এটা থাকছে পুরো শুরুর থেকে শাড়িটা, একটা কিন্তু গ্যাপ ওয়ার্কের চেন মোটিভটা থাকবে, প্রত্যেকটা শাড়িটাতে কিন্তু ব্লাউজের পিসটা থাকবে। এটা থাকছে শাড়িটা, এটা থাকছে শুরুর থেকে শাড়িটা, একটা করে চেন ওয়ার্কের থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে সিল্ক মার্ক আর ব্লাউজ পিস থাকবে। এটা থাকছে পুরো আর শুরুর থেকে শাড়িটা, একটু শাড়িটা কাজটা কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, আমি দেখিয়ে দেব। আমাদের কন্ট্যাক্ট যদি করতে দাও, যেটা বুকিং নাম্বার সেটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, সেটাতেই ফোন করলে আমি পিক করবো বা আমার ভাই পিক করে, কোনো অসুবিধা নেই, ওকেও বলতে পারো, ও বেশিরভাগ দোকানে থাকে। এটার প্রাইস আছে 8250, যদি অফার প্রাইস আজকের জন্য অফার প্রাইস ওনলি 8150, প্রত্যেকটার সাথে কিন্তু গিফটও থাকছে আজকে। এটা থাকছে কিন্তু বটল গ্রিন কালারের ওপরে জারির উইভিংটা থাকবে, পুরোটাই কিন্তু স্বর্ণচরিত একটা কাজ, ট্রেডিশনাল স্বর্ণচরিত একটা কাজ, সেটা কিন্তু আঁচলটাতে রয়েছে। পুরো শাড়িটাতেও কিন্তু এইরকম ফাঁসা একটা কাজটা থাকবে। এটা থাকছে ফ্রন্টের পোর্শনটা, গোটা ওয়ার্কটা কিন্তু ঘন থাকবে ফ্রন্টের পোর্শনে, আর যখন শাড়িটা শুরু হবে তখন কিন্তু গোটাগুলো চেনটা একটা করে লম্বা লম্বা ভাবে যাবে, এরকম থাকবে চেনটা, এরকম একটা করে চেন ওয়ার্কে থাকবে। এগুলো আমাদের ওন প্রোডাকশন, ইয়ে আমারা ওন প্রোডাকশন হয়, হরেক স্বর্ণচরি হাম যে দিখা রে ও আমারা সব কুছ আমারা ওন প্রোডাকশন হয়, হম লোক সিল্ক মার্ক কো ভি প্রোভাইড করতে হ্যায় হরেক সাল কে সাথ। আমি তোমাদের সব থেকে 8টা শাড়ি নিয়েছি, এর মধ্যে 2টো স্বর্ণচরি, আরো নতুন কালেকশন দেখিও নেওয়ার ইচ্ছে রয়েছে, নতুন কালেকশন আছে আজকে দিদিভাই। আজকে পিওর গাছি কাসারের ওপরে স্বর্ণচরি আছে, তারপরে তোমার পাল্লি পাল্লু আছে, এগুলো তো ট্রেডিশনাল দিয়ে ফার্স্টে স্টার্ট করলাম। শুভ্র অধিকারী মানে ও আচ্ছা, শুভ্র অধিকারী মানে শুভ্রাদি বলছেন তো, আচ্ছা উনি তো নিয়েছেন, বুঝতে পেরেছি দিদিভাই। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটা থাকছে আঁচলের পোর্শন, হ্যাঁ উনি এসেছিলেন। এটা থাকছে পুরো বডি পোর্শনটা, বডিটা কিন্তু এরকম একটা করে গুটা ওয়ার্কে থাকবে, তার সাথে কিন্তু একটা মেরুন কালারের মিলের ওয়ার্কটা থাকবে। এটার প্রাইস আছে 8250 অফার প্রাইস আজকের জন্য, যেহেতু আমি আজকে ফার্স্ট টাইম আমার পেজ থেকে লাইভ করছি, সেটার জন্য অফার আছে 8150, 100 rupees অফ আছে, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে গিফট থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু গিফট থাকবে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটার প্রাইস 8150 আজকের জন্য ওনলি অফার প্রাইস। এটা থাকছে একটা পিঙ্ক কালারে, এটাও কিন্তু একটা বেবি পিঙ্ক কালার নয়, এটাও কিন্তু ডুয়েল টোন, খুব সুন্দর পিঙ্ক কালারটা, একটা মিষ্টি ক্যাটকেটে পিঙ্ক কালারটা নয়, এটাও এটা একটা স্ট্রবেরি পিঙ্ক কালারটা, এটাও খুবই সুন্দর দেখতে কালারটা। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, কলগা মোটিভের ভেতরে কিন্তু একটা ফিগার মোটিভ রয়েছে, পুরো শাড়িটার ফ্রন্ট পোর্শনটা এরকম একটা ঘন গুটাতে থাকবে, ফ্রন্ট পোর্শনটা যাবে এরকম ঘন গুটাটাতে, একটা করে পাতা, তার সাথে কিন্তু গুটাটাতে একটা মেয়ে যার হাতটা নিয়ে দাঁড়িয়ে রয়েছে এরকম পুজে কিন্তু গুটাটা রয়েছে, আর পাড়ের পোর্শনে কিন্তু একটা বড় নৌকার মধ্যে দুজন বসে আছে এইরকম সিনটা রয়েছে কিন্তু পুরো পাড়টাতে। শুরুর থেকে শাড়িটা কিন্তু একটা করে ফিগার মোটিভের চেন থাকবে, একটু গ্যাপ ওয়ার্কে থাকবে, শুরুর থেকে শাড়িটা কিন্তু একটু গ্যাপ ওয়ার্কে থাকবে চেনগুলো, প্রত্যেকটা শাড়িটাতে কিন্তু ব্লাউজ পিস দেওয়া আছে, প্রত্যেকটা শাড়িটাতে এই যে ব্লাউজ পিস এটা কিন্তু প্রোভাইড করা আছে, ব্লাউজ পিসটা জাস্ট ছিলে থেকে এই যে ছিলে রয়েছে, ফার্স্ট ছিলেটা থেকে কাট করবেন, সেকেন্ডটা থেকে কিন্তু করবেন না, ফার্স্ট ছিলেটা থেকে কাট করে বেরিয়ে যাবেন এই এটা এই ব্লাউজের পিসটা, হাতাতে দেওয়ার জন্য কিন্তু এইরকম একটা করে পুরোটাই ওয়ার্কটা রয়েছে, তার সাথে কিন্তু এটাতে
একটা নেভি ব্লু কালারের মিনেটা থাকছে। এটা আমি একটু দেখতে দিচ্ছি লুকটা, এটা থাকছে পুরো ফ্রন্টাল পোর্শনটা, এটা থাকবে আসলের পোর্শনটা, ফ্রন্টাল পোর্শনটা কিন্তু পিকাটা অনেক ঘন ওয়ার্কে থাকবে। এটা থাকবে ফ্রন্টাল পিকক ব্লুটা আরেকবার দেখাবেন? হ্যাঁ, পিকক ব্লুটা দেখিয়ে দিচ্ছি একবার। এটা থাকছে পুরো আসলের পোর্শনটা। এটার প্রাইস হচ্ছে 8250 রেগুলার প্রাইস, 8150 আজকের অফার প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আজকে আপনারা একটা করে এক্সাইটিং গিফট পাবেন, যেহেতু আজকে আমার টেস্ট থেকে ফার্স্ট ভিডিও লাইভ করছি। যদি আমার লাইভ পছন্দ থাকে জাস্ট একটু শেয়ার করে দিন, যাতে আরো সবাই আমার কালেকশন দেখতে পাই, যাতে বিষ্ণুপুরের যে স্বর্ণচুরি বালুচুরি এটা যাতে সবাই বুঝতে পারে যে এখানে এলে জিনিসটা আরো কত ভালো করে বুঝতে পারবে। এটা তো থাকছে, আমি দেখাচ্ছি, আমি একদিন আমার প্রোডাকশন ইউনিটটাও দেখাবো। এটা থাকছে কিন্তু পিকক ব্লু কালারটা, আমি রিপিট করছি পিকক ব্লু কালারটা। এটা যাচ্ছে ফ্রন্টাল পোর্শনটা, ফ্রন্টাল পোর্শনটা এরকম করে একটা করে মেয়ের মোটিভ থাকবে। এটার মেয়েটা আছে কিন্তু রেড কালারে, রেড কালারে কিন্তু পুরো মেয়েটা রয়েছে। প্রত্যেকটা শাড়ির সাথে সেলফ মার্ক থাকবে, শুরুর থেকে শাড়িটা গ্যাপ ওয়ার্কে এই চেনটা থাকবে, গ্যাপ ওয়ার্কে এরকম চেনগুলো থাকবে, পুরো শাড়িটাতে কিন্তু গ্যাপ ওয়ার্কে চেনটা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস সেলফ মার্ক অ্যাটাচ আছে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস। তো গাছি তসরে স্বর্ণচুরি কি কালার হবে? গাছি তসরে স্বর্ণচুরি, তসরের যে ভার্জিন কালার সেটাই হবে। তসরের কালারটা আমরা ডাই করে করাইনি, তসরের যেটা ভার্জিন কালার সেটাই রেখেছি, কারণ গাছি তসরের স্বর্ণচুরি যারা চাই তারা কিন্তু তসরের কালার চায় না, ভার্জিন কালারের উপরে স্বর্ণচুরিটা দেখতে আরো বেশি ক্লাসি দেখতে লাগে। এটা থাকছে আঁচলের পোর্শনটা, ফ্রন্ট পোর্শনটা থাকবে কিন্তু এরকম একটা করে বুটা ওয়ার্কে থাকবে, তার সাথে কিন্তু মিনেটা যাবে রেড কালারে। এটার প্রাইস হচ্ছে 8150, এটার অফার প্রাইস আজকে বললাম 8150, এটা রেগুলার প্রাইস। কিন্তু আজকে যারা বুকিং করবে তারা কিন্তু 8150 তে পাবে, অন্যদিন যদি বুকিং করো তাহলে কিন্তু 8250। এবার যেটা দেখাচ্ছি 2000 বুটা দেখাচ্ছি, 2000 বুটা, 2000 বুটা যেটা বলে সেটাই দেখাচ্ছি। এটা মাস্টার্ড ইয়েলো কালারে থাকছে পুরো শাড়িটা। একটু কাছ থেকে দেখা ভাই, এটা একটু কাছ থেকে ওয়ার্কটা দেখা, একটু কাছ থেকে ফার্স্টে ওয়ার্কটা দেখিয়ে নিচ্ছি শাড়িটা, তারপরে আমি বলছি। এটা থাকছে পুরো একটা 2000 বুটা, মানে অ্যাপ্রক্স 2000টা বুটা আছে পুরো শাড়িটাতে। আর আঁচলটা কিন্তু যেমন ট্রেডিশনাল একটা ওয়ার্ক থাকে, সেই ট্রেডিশনাল ওয়ার্কটা কিন্তু থাকবে পুরো শাড়ি, মানে আঁচলের পোর্শনটাতে। মিনেটা রয়েছে কিন্তু পুরোটা রেড কালারের মিনেটা থাকবে, খুবই সুন্দর দেখতে। রেড কালারের মিনেটা থাকছে পাড়ে, চকলেট কালারের মিনেটা থাকছে কিন্তু পুরো আঁচলের পোর্শনটাতে। এটাও কিন্তু খুবই ক্লাসি দেখতে, আর এই কালারটা স্বর্ণচুরিতে খুবই সুন্দর দেখতে লাগে। যারা চাইছো স্বর্ণচুরি পরবো, বাট একটু কাজটাও থাকবে, দেখতে যেন একটু মিনিমাল লাগে, যাতে অত বোঝা না যায় কালটা একটা বিশাল একটা কাজ। এটা কিন্তু সেই রকম একটা শাড়ি, কারণ এটাতে গোল্ডেন কালারটার উপরে যে গোল্ডেন জরির কালটা খুব একটা বোঝাও যাচ্ছে না, আর যখন রিফ্লেকশনটা হবে আলো তখন কিন্তু গোল্ডেন জরিটা খুবই সুন্দর। এখানে এখন ফার্স্ট জানুয়ারি বুঝতেই পারছেন পিকনিক যাচ্ছে, তো ওই জন্য একটু সাউন্ডের প্রবলেম হচ্ছে, সেটার জন্য আমি এক্সট্রিমলি সরি। এটা থাকছে পুরো ব্লাউজের পোর্শনটা, সিওরি কিন্তু কোথাও হয় না দিদি ভাই, আমাদের শুধুমাত্র ইএমআই অপশন আছে, সেটা কিন্তু যদি শাড়ির প্রাইস 8000 এর আপে হয় জাস্ট সেটাতে ইএমআই অপশন আছে। আপনি পেমেন্ট করে ফার্স্টে পেমেন্ট করলেন হাফ, তারপরে হাফ পেমেন্ট আপনাকে 15 days এর মধ্যে পেমেন্ট কমপ্লিট করে দিতে হবে, তারপরে কিন্তু আমি শাড়ি ডিসপ্যাচ করে দেবো। এটা থাকছে পুরো ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটাতেও কিন্তু এরকম একটা করে বুটার ওয়ার্কটা থাকবে, শুরু থেকে শাড়িটা কিন্তু শুরু থেকে কিন্তু কাজটা থাকছে, যে ছিলেটা কেটে বাদ দেবে এই জাস্ট এটা বাদ দিয়ে কিন্তু শাড়িটা স্টার্টটা হচ্ছে। শার্টটা হচ্ছে একটা করে বুটার চেন থাকবে, পুরো শাড়িটাতে একটা করে বুটার চেন থাকবে, অ্যাপ্রক্স 2000 বুটা আছে, এটাকে 2000 বুটা বলে। পুরো শাড়িটা কিন্তু একটা মাস্টার্ড ইয়েলো কালারের ওপরে আছে, মিনেটা রয়েছে কফি কালারের, পাড়ের মিনেটা রয়েছে কিন্তু রেড কালারের। এটা কিন্তু খুবই সুন্দর কালারটা, এটা কিন্তু আপনারা যারা টিচার প্রফেশন আছেন তারাও কিন্তু নিতে পারবেন, এই জন্যই বলছি, কারণ এই কালারটা খুবই সুন্দর। কালারটার উপরে কিন্তু বোঝা যাচ্ছে না কাজটা, কিন্তু গর্জাস একটা কাজ রয়েছে। ফ্রন্টের
পোরশনে যখন আসবে তখন ভুটার কাজটার ওয়ার্ডটা কিন্তু আরো ঘন হয়ে যাবে, এটা থাকবে পুরো 48 পোরশনটা। এটা এগুলো সবগুলো যতগুলো আমি আজকে শাড়ি দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু আমাদের ওন প্রোডাকশনের শাড়ি। এটা থাকছে 48 পোরশনটা, এটার প্রাইস আছে 8850 রেগুলার প্রাইস, 8750 রুপিস আজকের অফার প্রাইস, 8750 আজকের এটা অফার প্রাইস। তাহলে যদি পছন্দ থাকে যে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে, বুকিং নাম্বারটা আমার পেমেন্টের মানে নিচে দেওয়া রয়েছে, লাইভের নিচে পিন করা রয়েছে, জাস্ট এটার স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দাও, আমি বলে দেবো যে এটা অ্যাভেলেবেল আছে কি নেই। যদি কোনো ইনকেস এটা দুটো বুকিং এলো, কারণ সবগুলো তো দুটো করে বানিয়ে রাখা হয়, তা সবেও বেরিয়ে যায় কোনো কোনো সময়, আমাকে 15-20 days টাইম দিতে হবে। বিশেষ করে মাস্টারটার জন্য একটু বেশি টাইম লাগবে, কারণ এখন মাস্টারটানা চলছে না, মাস্টারটানা যখন চলবে আমি তখন সেম পিস বানিয়ে দেবো, সেম পিস বানিয়ে দেবো, সেটার জন্য 20-1 month টাইম লাগবে, 20-1 month টাইমটা লাগবে। এটা যাচ্ছে কিন্তু সুন্দর একটা অরেঞ্জ কালারে, এটাতে কিন্তু যারা ব্রাইড আছো চাইছো যে রিসেপশনের পরে যদি কোনো পার্টি অ্যাটেন্ড করতে হয় পরবো, বাট মিনিমাম সাজবো, অত গর্জাস সাজবো না, সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারো। এটাতে কিন্তু কোনো ব্ল্যাকের টাচ নেই, পুরো আঁচলটাতে একটা গর্জাস ফাঁসা যে কাজটা সেটা কিন্তু থাকছে, পাড়ের ওয়ার্কটা কিন্তু পুরোটাই মিনেটা থাকবে, এটা নেভি ব্লু কালারে। তার সাথে কিন্তু 2000 বুটার ওয়ার্কটা কিন্তু পুরো বডিটাতে থাকবে, 2000 বুটার ওয়ার্কটা কিন্তু পুরো বডিটাতে থাকবে। এটা কিন্তু অরেঞ্জ কালারে যাচ্ছে, অরেঞ্জ কালারে পুরো শাড়িটা থাকবে, তার সাথে কিন্তু 2000 বুটার ওয়ার্কটা থাকবে। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস দেওয়া রয়েছে, ব্লাউজ পিসেও কিন্তু বুটার একটা ওয়ার্ক রয়েছে, পুরো শাড়ির ব্লাউজ পিসেও কিন্তু একটা বুটার ওয়ার্ক থাকবে, শুরু থেকে শাড়িটাতে বুটার ওয়ার্কটা স্টার্ট হচ্ছে, পুরো শাড়িটাতে কিন্তু এই ওয়ার্কটা থাকবে। যখন এটা কিন্তু রিসেপশনের জন্য খুবই পারফেক্ট একটা শাড়ি, অল ওভার ওয়ার্ক অনেকে বলে, অল পুরো শাড়িটাতেই কিন্তু ফাঁকা ফাঁকা হলো, পুরো শাড়িটাতেই কাজটা রয়েছে, পুরো শাড়িটাতেই কাজটা থাকবে। এটা থাকবে ফ্রান্টের পোর্শনটা, ফ্রান্টের পোর্শনটা এই ঘন কাজটা থাকবে, এই ঘন কাজটা থাকবে ফ্রান্টের পোর্শনে, আঁচলের পোর্শনটা থাকবে কিন্তু এইরকম একটা সুন্দর বিউটিফুল একটা কাজ থাকবে। এগুলো পিওর বিষ্ণুপুরী কাতান সিল্কের ওপরে স্বর্ণচুরি, আমাদের ওন প্রোডাকশন, আমরাই ম্যানুফ্যাকচারার, এই আরো ম্যানুফ্যাকচারার আছে বিষ্ণুপুরে, বাট আমরাও একজন, তার মধ্যে এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আমার নামে সিল্কমার্ক আপনারা পাবেন, এটা থাকবে, এটা আপনারা গোল্ডেন কোন সোনার জুয়েলারি দিয়েও ক্যারি করতে পারবেন, বা কোনো গোল্ডেন আর্টিফিশিয়াল জুয়েলারি দিয়েও কিন্তু পরতে পারবেন। এটা থাকছে আঁচলের পোর্শনটা, কারো যদি পছন্দ থাকে এটা স্ক্রিনশট নিয়ে বুকিং করতে পারো, বুকিং নাম্বারটা আমার পিন করা রয়েছে। এটার কিন্তু এটার মিনেটা থাকছে একটা গ্রিন কালারের, তার সাথে কিন্তু ব্লু কালারের মিনেটা পারে, দুটো মিনে কিন্তু আলাদা আলাদা করা রয়েছে। এটা দেখিয়ে দেবে কাছ থেকে, আঁচলের পোর্শনটা পুরো শাড়িটা কিন্তু 2000 বুটিতে হলো, এটা কিন্তু পাতলি পাতলিতে করা রয়েছে, না আঁচল আর ব্লাউজ পিসটা আলাদা রয়েছে, পুরো শাড়িটা কিন্তু এক কালারে রয়েছে, শুধু বডিটার কালারটা এক, আঁচল আর ব্লাউজ পিসের কালারটা কিন্তু আলাদা। ব্লাউজ পিসের কালারটা কিন্তু একটা রানি কালারে রয়েছে, তার সাথে কিন্তু বুটাটা পুরো ব্লাউজ পিসের বডিতে থাকবে, আঁচলের পোর্শনটা কিন্তু একটা পিঙ্ক মানে রানি কালারেরই থাকবে, তার সাথে পুরো শাড়িটা থাকবে এরকম একটা কালার, ডুয়েল টোন একটা কালার, খুবই সুন্দর একটা কালার থাকছে পুরো শাড়িটাতে, যেটা কি বলবো, তুতে কালারের সাথে টোনটা থাকবে কিন্তু পিঙ্ক কালারে, তুতে কালারের সাথে টোনটা থাকবে পুরোটাই পিঙ্ক কালারে, যেহেতু পিঙ্ক কালারের বেসটার উপরে এই তুতে কালারটা দিয়ে বোনা হয়েছে, পুরো শাড়িটাই আমি খুলে ফেলেছি। এটা থাকছে পুরো আঁচলের পোশাক, এটা থাকবে শাড়িটার পোশাক, এটাও কিন্তু যারা চাইছো যে বিয়েতে রিসেপশনের পরে বা কোনো যদি সাউন্ডে খুব নয়েজ আসছে, ভয়েস ইজ ভেরি লো, কাইন্ডলি চেক। হ্যাঁ সাউন্ড একটু লো আসছে, কারণ সাউন্ডটা একটু পাস দিয়ে আপনাদের কি বলবো না, পিকনিক পেরিয়ে যাচ্ছিল, ওই জন্য একটু প্রবলেম হলো সাউন্ডে, আর হবে না আশা করি। এটা থাকছে পুরো লুকসটা,
এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, যেটা সানি কালারটা মেনলি পিঙ্ক কালারের ওপরে, কিন্তু এটা টুতে ব্লু কালারের সুতো দিয়ে বোনা হয়েছে। তার সাথে আঁচলটা থাকছে এরকম একটা গর্জাস পিঙ্ক কালারের, ব্লাউজ পিসটাও থাকছে কিন্তু পিঙ্ক কালারে, ব্লাউজ পিসটা থাকছে কিন্তু পিঙ্ক কালারে, তার সাথে কিন্তু বুটার ওয়ার্কটা থাকবে। এটাও কিন্তু আপনারা ব্রাইড যারা আছেন তারা কিন্তু নিতে পারেন, কোনোটাই ব্ল্যাক এর টাচ নেই, প্রত্যেকটা এটার মিনেটা রয়েছে রেড এ আর নেভি ব্লু কালারে। এটার প্রাইস আছে 8850 রেগুলার প্রাইস, 8750 আজকে অফার প্রাইস, 8750 আজকে অফার প্রাইস। এটার আরো কালার অপশন আছে আমি দেখিয়ে দিচ্ছি। 2000 বুটাতে গোল্ডেন যেটা কপার জারি হয় সেটা দেখাচ্ছি, 2000 বুটার উপরে কপার জারি, একটা গ্রিন কালারের উপরে বাটার গ্রিন কালারের উপরে কপার জারি থাকছে পুরো শাড়িটাতে, তার উপরে কিন্তু 2000 বুটার ওয়ার্কটা থাকবে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর দেখতে আঁচলের পোর্শনটা, কলকা মোটিভে একটা করে ফিগারের মোটিভ রয়েছে, মানে কলকা আকারে রয়েছে ফিগারের মোটিভটা। তার সাথে কিন্তু যে সাঁওতালি যে একটা আমাদের এখানে যে ইয়েটা হয় সাঁওতালি যে নাচ, সেটা কিন্তু রয়েছে পুরো আঁচলের পোর্শনটাতে, আর পাড়ের পোর্শনটাতেও কিন্তু একটা রাজাদেরই কাহিনী রয়েছে। এটা থাকছে পুরো শুরুর থেকে শাড়িটা, শুরুর থেকে শাড়িটাতে কিন্তু এই বুটা ওয়ার্কটা যাবে। অ্যাপ্রক্স 2000টা বিভিন্ন রকমের বুটা রয়েছে, বুটার ডিজাইন গুলো একটা স্কোয়ার, একটা ফুল, একটা কলগা, এরকম ভাবে কিন্তু বুটার ডিজাইন গুলো রয়েছে। যখন শাড়িটা ফ্রন্ট পোর্শনে আসবে, মানে যখন শাড়িটা ফ্রন্ট পোর্শনে থাকবে তখন কিন্তু এইরকম একটা বুটার ঘনত্বটা আরো বাড়বে, আরো ক্লোজলি বুটা গুলো থাকবে। আর এটা থাকছে পুরো আপেলের পোর্শন, এটা থাকছে লুকসটা, এটা খুবই সুন্দর আর খুবই গর্জাস দেখতে। কারোর যদি আপনার কপার জুড়ি স্বর্ণ জুড়ি না থাকে, একটা জাস্ট নিয়ে দেখতে পারেন, খুবই সুন্দর। আমি যেটা পরে বসেছি সেটাও কিন্তু কপার জারির উপরেই পরে বসেছি। এটা থাকছে কপার জারির উপরে 2000 বুটার স্বর্ণ জুড়ি। এটার প্রাইস আছে 8850 রেগুলার প্রাইস, 8750 অফার প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সেলফ মার্ক থাকবে, এটা এটার সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ আছে, ব্লাউজ পিস কিন্তু প্রত্যেকটা শাড়িতে আছে, আর প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসেও কিন্তু ওয়ার্কটা থাকবে, ওয়ার্কটা কিন্তু প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিসেও রয়েছে। এটার মিনেটা বলে দিচ্ছি, মিনেটা গোল্ডেন রেঞ্জের সাথে যেমন অনেক রকম মিনে ভালো লাগে, যেমন রেড আপনার রেড গ্রিন ব্লু এই মিনে গুলো ভালো লাগে, কপার জারির সাথে কিন্তু রেড মিনে ভালো লাগে না, বেশিরভাগটাই অফ হোয়াইট কালারে থাকে, যে কোনো কালারের উপরেই হোক অফ হোয়াইট মিনেটাই বেশি থাকে। মিনেটা যখন অফ হোয়াইটে হয় কপার জারিটা আরো বেশি ফোলে, যেমন আমারটাও রয়েছে কপার জারি, এটা দারুন কালার, সত্যি মিত্র। হ্যাঁ এই কালারটা খুব সুন্দর দিদি ভাই, এটাটা বাটার গ্রিনের উপরে কপার কালারটা খুব সুন্দর লাগে। সাউন্ডটা ঠিক আছে কিন্তু দেখুন, হ্যাঁ সাউন্ডটা একটু ঠিক আছে কিনা একটু প্লিজ বলবে, সাউন্ডটা বলছিল একটু প্রবলেম আসছে। এরপরে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু কপার জারিতে না, সেটা কিন্তু গোল্ডেন জারিতেই আছে, 2000 গোটা রয়্যাল ব্লু কালারে। এই কালারটা দেখবেন যারা আগে মারা যখন স্বর্ণচুরি নিত, এই কালারটা সব থেকে ফেমাস একটা কালার, স্বর্ণচুরির মধ্যে রয়্যাল ব্লু কালারটা সত্যি রয়্যালই লাগে দেখতে, পরবে যখন স্বর্ণচুরির উপর রয়্যাল ব্লু কালারটা তখন একদম একটা রয়্যাল লুকস দেয়। আর এটার সাথে যদি গর্জাস গোল্ডের জুয়েলারি হয় তাহলে তো কোনো কথাই নেই। এটা থাকছে পুরো শুরু থেকে শাড়িটা, শুরু থেকে শাড়িটা কিন্তু এরকম একটা করে বুটার চেন থাকবে, বুটার চেনটাতে কিন্তু যেরকম কালারের মিনে রয়েছে রেড কালারে, পাড়েও কিন্তু একই কালারের মিনে রয়েছে, খুবই গর্জাস একটা কালার। কারো যদি রিসেপশনে পড়ার থাকে বা কারো রিলেটিভের রিসেপশনে পড়ার থাকে তার কিন্তু নিতে পারো, খুবই সুন্দর কালার। আর কোনো ব্ল্যাক আছে বাড়ির বিয়ে, বাড়িতে যদি কারো দিদির বিয়ে বা ভাইয়ের বিয়ে কারো থাকে, তারা একটা প্রেফার করে না, তারা চাই কিন্তু ব্ল্যাক ছাড়া, ব্ল্যাক ছাড়াই। ওই জন্য আমাদের প্রত্যেকটা যেহেতু এগুলো বিয়ের পারপাসে ইউজ হয়, বিয়ে বাড়িতে অনেকেই দেয়, সেই জন্য কিন্তু ব্ল্যাকটা আমরা যতটা পারি অ্যাভয়েড করি। ব্ল্যাকের উপরেও কিন্তু অনেকে যায়, তখন কিন্তু আমি যেরকম পড়েছি ব্ল্যাকের উপরে গোল্ডেন জারি, ব্ল্যাকের উপরে কপার জারি, সেটাও কিন্তু খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের পোর্শনটা, এটা থাকবে পুরো আঁচলের পোর্শনটা। এর ব্লাউজ পিসটা থাকবে কিন্তু পুরোটাই একটা ওয়ার্কে, এটা হচ্ছে ব্লাউজের পিসটা। এটার প্রাইস আছে 8850, এটার অফার প্রাইস আছে 8750। এটা থাকবে ফ্রন্টের পোর্শনটা,
কারণ যদি পছন্দ থাকে জাস্ট স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। স্ক্রিনশট নিয়ে আমাকে পাঠিয়ে দাও বুকিং নাম্বারে, আমি লাইভ হয়ে যাওয়ার পর পেমেন্ট ডিটেলস সেন্ড করে দেবো। এবং আছে কিনা যদি কারো ফ্রন্ট কাছ থেকে কারো ফটোর প্রয়োজন হয় সেটাও আমাকে বলো, আমি কিন্তু দিয়ে দেবো। এরপরে যেটা দেখাবো সেটা কিন্তু একটা কুচি আঁচল, ফ্রন্টের পোর্শনটাই খুব সুন্দর একটা ঘন কাজ করবে, তারপরে যখন কুচি আর আঁচলটাতে কিন্তু আলাদা রকম কাজটা করবে। দেখে না এটা কুচি আঁচল কিনা, হ্যাঁ এটা কিন্তু কুচি আঁচলে রয়েছে, এটা কিন্তু খুবই সুন্দর শাড়িটা। এটা থাকছে শুরু থেকে শাড়িটা, শুরু থেকে শাড়িটা কিন্তু যাচ্ছে এরকম একটা পার্পল ব্লু কালারে, খুবই সুন্দর কালারটা দেখতে। কুচির পোর্শনটা থাকছে কিন্তু এইরকম একটা করে তাও কিন্তু খুবই গর্জাস দেখতে, ডুয়েল টোন একটা পিঙ্ক কালারে থাকছে, খুবই সুন্দর দেখতে কালারটা। এটা একটা করে যে চেইনটা রয়েছে সেটাতে কিন্তু একটা করে মেয়ের ফিগারও রয়েছে, তার সাথে এটা থাকছে ফ্রন্টের পোর্শনটা। এই ওয়ার্কটা ঘন ওয়ার্কটা যাবে ফ্রন্টের পোর্শন, এই ঘন ওয়ার্কটা আঁচলের পোর্শনে যাবে, এইটা এই কালটা এবং পুরো আঁচলের পোর্শনটা। আর ব্লাউজের পিসটাও থাকবে কিন্তু একটা একটা পিঙ্ক কালারের, তার সাথে কিন্তু এই গোটা ওয়ার্কটা থাকবে। এটা থাকবে আঁচলের পোর্শনটা, এটা থাকবে ফ্রন্টের পোর্শনটা, কুচির পোর্শনটা থাকবে এই পিঙ্ক কালারটা, এটা থাকবে লুকসটা এই পিঙ্ক কালারের কুচির পোর্শনে, এটা থাকবে পুরো ফ্রন্টের পোর্শনে। এটা কাছ থেকে দেখিয়ে দেয় ভাই কালার অপশন, ইয়েটা একটু কাছ থেকে কালার ইয়েটা দেখিয়ে দেয় জমি কাজটা। এটার প্রত্যেকটা শাড়ি কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড, আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু আজকে অফার থাকবে, যা প্রাইস তার থেকে কিন্তু 100 rupees অফ থাকবে, যা প্রাইস তার থেকে কিন্তু 100 rupees অফ থাকবে। আমি কাছ থেকে শাড়িটা দেখিয়ে নিচ্ছি, কাছ থেকে দেখ আরেকবার দেখে নিচ্ছি শাড়িটা। এটার প্রাইস আছে 8950, এটার আজকে অফার প্রাইস আছে 8850, এটার অফার প্রাইস আছে 8850। এটা এই স্ট্রেট পিঙ্ক অর ফুসিয়া পিঙ্ক, এটাই স্ট্রেট পিঙ্ক আর ফুসিয়া পিঙ্ক না, এটা স্ট্রেট, হ্যাঁ পিঙ্ক কালারটা ফুসিয়া পিঙ্ক বলতে পারেন, কিন্তু এটা আরেকটা হচ্ছে ভায়োলেট, ডুয়েল টোন ভায়োলেট কালার রয়েছে, সেটা কিন্তু ডুয়েল টোন ভায়োলেট কালার। এটা কিন্তু গর্জিয়াস কালটা ফ্রন্টে পড়বে, আঁচলের পোর্শনটা যেরকম ওয়ার্কটা থাকে সেরকমই থাকবে, ব্লাউজের পিসটাতেও কিন্তু এটা দুটার ওয়ার্ক আছে, আর কুচির পোর্শনটাতে কিন্তু এই লম্বা লম্বা ওয়ার্কটা থাকবে, কুচির পোর্শনে এই লম্বা লম্বা ওয়ার্কটা থাকবে, এটা থাকবে কুচির পোর্শন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে। এটার অফার প্রাইস আছে আজকে 8850 রেগুলার প্রাইস, আর যদি 24 hours এর মধ্যে কেউ বুকিং করেন তাহলে কিন্তু 8850 তেই পাবেন, তার সাথে কিন্তু একটা গিফট থাকবে, প্রত্যেকটা পেজ থেকে কিন্তু আজকে আমি একটা গিফট দেব। যেহেতু আজকে আমার ফার্স্ট লাইভ এই পেজ থেকে, আমার পেজ থেকে যেহেতু আজকে ফার্স্ট লাইভ, সেহেতু এটা থাকছে যেরকম আমি পরেছি কপার জরির ওপরে পুরোটাই, যে কপার জরি কালো থাকবে ব্ল্যাক এর উপরে সেরকমই একটা শাড়ি, বাট এটা কিন্তু থাকছে একটা সামনেটা ব্রোকেটের যে কালটা থাকছে সেটা কিন্তু ঘন থাকবে, এটা কালটা তো কমাও, এটা থাকছে শুরু থেকে শাড়িটা। শুরু থেকে শাড়িটা কিন্তু এরকম একটা ছোট্ট ছোট্ট বুটার চেন ওয়ার্কে থাকবে, কুচির পোর্শনটা যখন আসবে তখন কিন্তু এরকম লম্বা লম্বা স্ট্রবেরি পিঙ্ক আর ফুসিয়া পিঙ্ক, কালার কাস্টমাইজ কি হবে? হ্যাঁ কালার কাস্টমাইজ হবে, যদি সেই টানাটা চলছে আপনি কি টানার উপর চাইছেন সেটা আমাকে আগে দেখতে হবে, বেস কালারটা আপনার কি চাইছেন, যদি বেস কালারটা মাস্টার্ড ইয়েলোর উপরে চান তখন কিন্তু এখন মাস্টার্ড ইয়েলো টানা চলছে না, আপনি যদি বেস কালারটা ব্ল্যাক এর উপরে চান ব্ল্যাক এর টানা চলছে, ব্ল্যাক এর উপরে কপারে যদি ডিজাইনটা আলাদা চাইছেন সেটাও হবে, ডিজাইনটা যদি চাইছেন এটা ছাড়া সেই আরেকটা হয় না উঁচু উঁচু সাপ সাপ, সাপ সাপ বলতে এরকম উঁচু উঁচু যেটা একটা ঝর্ণা টাইপের উঠে, বা অনেকে বলে ওটা ঝুমকো, ঝুমকো ডিজাইন, ওটা কিন্তু কপার জড়িতে ব্ল্যাক এর বেসের উপরে হবে, ব্ল্যাক ব্ল্যাক এ গোল্ডেনটা হবে উইদাউট ফিগার,
লিখে দিই আমি বলে দেব। এটা থাকছে পুরো ফ্রন্টাল পোর্শনটা এই গর্জাস একটা ময়ূরের সাথে একটা মেয়ের কাজ থাকবে পুরো ফ্রন্টাল পোর্শনটা। আঁচলের পোর্শনটাও কিন্তু এরকম একটা কাজটা থাকবে পুরো আঁচলের পোর্শনটাতে যে কালটা রয়েছে সেটার মিলেটা থাকবে কিন্তু একটা হোয়াইট কালারের থ্রেডে। এটা কিন্তু খুবই সুন্দর, হোয়াইট কালারটা না দিলে এই যে কপার জারিটা কিন্তু খুলবে না, শুরুর থেকে সাইডটা যাতে এরকম। আর কুচির পোর্শনটা থাকবে একটা করে এই লম্বা লম্বা চেন, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে আর খুবই গর্জাস দেখতে। কারো যদি ব্ল্যাক পছন্দ পার্টিতে পরে যাবে, এটা কিন্তু কোনো কর্পোরেট বা যদি কোনো কেউ একটা বড় গ্রেডের চাকরি করো তাদের কিন্তু অনেকেই প্রায় একটা করে পার্টি থাকে, সেটাতে কিন্তু এই ব্ল্যাক কালারের কপার জারি সরাসরি খুবই ক্লাসি দেখতে লাগে, অন্য কালারের থেকে বেশি ক্লাসি লাগে। এই কারণে কারণ ব্ল্যাক কালারটা একটা খুবই সুন্দর দেখতে। আর সিল্কের যে বেস মেটেরিয়াল আছে তো পিওর বিষ্ণুপুরি কাতান সিল্ক, পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপরে যে ব্ল্যাকের যে সাইনটা সেটা কিন্তু নেক্সট লেভেল থাকবে। এটা থাকছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটাতেও কিন্তু একটা ছোট ছোট বুটা থাকবে পুরো ব্লাউজের পিসটা। এই যে ছিলেটা রয়েছে এই ছিলে থেকে কিন্তু ব্লাউজের পিসটা কাট করে নিতে হবে। এই যে প্লেন যে ছিলেটা রয়েছে হালকা যেটা ছিলে এটা থাকছে, এটা একটা দিকটা টানাটা শুধু হয়েছে, ভর্নাটা জাস্ট দেওয়া হয়নি। এটা থেকে কিন্তু কাট করে নেওয়ার পর পুরো শাড়িটা একটা ফলস পিকো বসিয়ে নিয়ে পুরো শাড়িটা পরতে হবে। এটারও প্রাইস কিন্তু সেম 8850, আজকের অফার প্রাইস 8950 কিন্তু রেগুলার প্রাইস, এটা 8850 অফার প্রাইস, 8950 রেগুলার প্রাইস। আজকের জন্য যারা বুকিং করবে আজকে 24 hours এর মধ্যে তারা কিন্তু একটা গিফট তার সাথে কিন্তু অফারটা থাকবে। আমাদের অল ওভার ইন্ডিয়া কিন্তু শিপিং চার্জেসটা, অল ওভার ইন্ডিয়া শিপিং চার্জেসটা ফ্রি। থ্যাংক ইউ এতজন জয়েন করার জন্য। আমার যদি লাইভ পছন্দ থাকে তাহলে জাস্ট একটু শেয়ার করো লাইভটা। এটা থাকছে একটা মাস্টার কালারের উপর, এই মাস্টার কালারের উপরও কিন্তু কাজটা আগে যেটা দেখালাম 2000 বুতা, এটা কিন্তু 2000 বুতা নয়, এটাকে বলে হাফ ব্রোকেট। হাফ ব্রোকেট বলতে ফার্স্টের যে হাফ পোর্শন ফ্রন্টের পোর্শনটা, কোমর থেকে এই ফ্রন্টের পোর্শনটা, সেটাতে কিন্তু খুবই গর্জাস একটা কাজ থাকে, বাদ বাকি পুরোটাই কিন্তু একটু লাইট ওয়ার্কের মধ্যে যায়। এটা থাকছে সুরুত্তের ছাইটা, সুরুত্তের ছাইটা কিন্তু এরকম একটা ছোট ছোট বুটাও আটকে যাবে যখন কুচির পোর্শনটা আসবে। এই কুচির পোর্শনটাতে কিন্তু লম্বা লম্বা একটা করে ফিগার মোটিভের চেন থাকবে, তার সাথে একটা কলগার চেন থাকবে, এটা থাকবে পুরো কুচির পোর্শনটাতে। এটা কিন্তু যেটা বডির কালারে যেটা রয়েছে মিনেটা সেটা কিন্তু রয়েছে একটা কফি কালারে, আর আঁচল যেটা পাড়ে রয়েছে সেটা কিন্তু একটা রেড কালারের থ্রেড ইউজ হয়েছে। থ্রেড বলতে ওটাও কিন্তু আমাদের সিল্কের সুতোই থাকে, সিল্কের যে এক একটা সুতো হয় সেটা কিন্তু রয়েছে। এইগুলো পুরোটাই ফ্রি প্লাস বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপরে পুরোটা স্বর্ণচুরিটা থাকছে। এগুলো আমাদের ওন প্রোডাকশন, কারো যদি পছন্দ থাকে যে স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে। এটা থাকছে পুরো বডি ফ্রন্টের পোর্শনটা, আর কুচির পোর্শনটা যাবে কিন্তু এরকম একটা চেন চেন ওয়ার্কি, কিন্তু খুবই সুন্দর দেখতে। এটা থাকবে পুরো আঁচলের পোর্শনটা, গর্জাস একটা কাজ থাকবে। ব্লাউজের পিসটাতেও কিন্তু কাজটা থাকবে, এটা থাকছে কিন্তু ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটাতেও কিন্তু কাজটা থাকবে। 8850 আজকের জন্য অফার প্রাইস, 24 hours এর মধ্যে যারা পেমেন্ট করছো মানে যারা বুক করছো তাদের কিন্তু এই অফারটা থাকবে, 100 rupees অফ থাকবে, তার সাথে কিন্তু একটা গিফট থাকবে। আমার লাইভ যদি আমার পেজে দেখতে না পাও, ইনকেস যদি কোনো প্রবলেম হয় ফেসবুকে পাচ্ছ না, তারা কিন্তু ইউটিউবে দেখে নিতে পারো। ইউটিউবেও আমাদের পেজ আছে নিউ অনুভব নামে, ইউটিউবে কিন্তু আমার প্রত্যেকটা লাইভ আমি ওখানে আপলোড করি, ইউটিউব থেকেও দেখতে পারো। যারা ইউটিউব থেকে দেখতে চাইছো আমাদের দোকানে আসবে, তারা কিন্তু বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করো। আর যদি বুকিং নাম্বারে কন্ট্যাক্ট করে বলো যে আমি আসতে চাই, আমরা কিন্তু আমার ভাইয়ের নাম্বারটা দিয়ে দেবো, ও বলে দেবে যে কোথা থেকে আসতে হবে। যদি বাইরে থেকে আসতে চাইছেন সেটাও কিন্তু আমি জেনে করে বলে দেবো। আমাদের দোকান আছে, দোকানের নামও কিন্তু নিউ অনুভব। এর পরে যেটা দেখাচ্ছি এটা হাফের হাতে আছে কি, এটা কি হাফের হাতে আছে, এটা অল ওভার
টেম্পল টেম্পল কাইটা থাকবে না, যেটা হয় সেটা দেখাচ্ছি উপরে। রয়্যাল ব্লু কালারের উপরে টেম্পল ওয়ার্কটা থাকবে। টেম্পল ওয়ার্ক বলতে বলে দিচ্ছি কোনটার জন্য আমি টেম্পল ওয়ার্ক বলছি, এই যে এটা থাকছে টেম্পল ওয়ার্কের বৈশিষ্ট্য। কুচিটা যেটা রয়েছে সেটা কিন্তু এটা হাফ কুচির পোর্শনটা, এটা থাকবে টেম্পল ওয়ার্ক। এটার জন্য এটাকে বলে টেম্পল ওয়ার্ক স্বর্ণচুরি। এই যে পোর্শনটা রয়েছে সেটা কিন্তু টেম্পল ওয়ার্কটা থাকবে। শুরু থেকে সাইডে দেখুন একটা টেম্পল ওয়ার্কের মোটিভটা থাকবে, এটা থাকছে টেম্পল ওয়ার্কের ফ্রন্টের পোর্শনটা। শুরু থেকে কুচির পোর্শনটা কিন্তু এরকম একটা গর্জাস কাজটা থাকবে, এই কুচির পোর্শনে কিন্তু এই গর্জাস কাজটা থাকবে। এটার প্রাইস আছে 12,100 রেগুলার প্রাইস, 12,000 এখন অফার প্রাইস, আজকের জন্য শুধুমাত্র প্রাইস এটা 12,000। এটার কাজটা কিন্তু আগের স্বর্ণচুরির থেকেও বেশি আছে, কারণ এটার কাজটা ফ্রন্টের পোর্শনটা যেটা দেখালো সেটা কিন্তু একটা টেম্পল ওয়ার্কে গেছে। কুচির পোর্শনটা তো একটা ঠাসা কাজ রয়েছে, ফ্রন্টের পোর্শনটাতেও কিন্তু একটা ঠাসা কাজটা রয়েছে, তাও খুবই সুন্দর দেখতে। পুরো শাড়িটাতে কিন্তু রেড মিলিটারির ওয়ার্কটা থাকবে, শুরু থেকে শাড়িটা ফ্রন্টের পোর্শনটা পড়বে কলগা মোটিভে, তার সাথে কিন্তু রেড মিলিটারিটা থাকছে। পুরো আঁচলটাতেও কিন্তু রেড মিলিটার থাকবে, আঁচলটা খুবই গর্জাস দেখতে লাগছে। রেড মিলিটার রয়্যাল ব্লু কালারটার উপরে কিন্তু খুবই সুন্দর ফুটে উঠেছে। এগুলো কিন্তু পিওর বিষ্ণুপুরি কাতান সিল্ক মেটেরিয়াল, আমাদের ওন প্রোডাকশন, আমি বিষ্ণুপুর থেকেই লাইভ করছি। আমাদের নিউ অনুভব, আমাদের দোকানের নাম নিউ অনুভব পেজ থেকেই আমি লাইভটা করছি। এটা থাকছে পুরো ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটাতেও কিন্তু কাজটা থাকবে। ব্লাউজের পিসটা কাট করে নেওয়ার পর প্রত্যেকটা শাড়ির কিন্তু ফলস স্টিকও করিয়ে নিতে হবে, কারণ ফলস স্টিকও না করালে শাড়ির থেকে কিন্তু সিল্কের যে সুতগুলো থাকে সেগুলো কিন্তু বেল্ট থাকবে, সেটা কিন্তু ভাঙিয়ে টেনে টেনে বার করলে শাড়িটা কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা। ফ্রান্টের পোর্শনটা দেখছে এরকম একটা ঘন বার্কে, ফ্রান্টের পোর্শন হচ্ছে এরকম একটা ঘন বার্কে কলকা মোটিভে, যখন শাড়িটা ঘুরছে এটা থাকছে কুচির পোর্শনটা, এটা থাকছে কুচির পোর্শনটা। কুচির পোর্শনটা এরকম একটা ঝুমকো মোটিভে করা রয়েছে, মিডিলে একটা ফিগার মোটিভ দেওয়া রয়েছে। শুরু থেকে শাড়িটা এরকম একটা টেম্পল ওয়ার্কে থাকছে, এটা যাচ্ছে শুরু থেকে শাড়িটা, শুরু থেকে শাড়িটা এরকম টেম্পল টেম্পল ওয়ার্কে যাচ্ছে বলে এটা কিন্তু টেম্পল স্বর্ণচুরি বলে, টেম্পল ওয়ার্ক বলে। এটার প্রাইস আছে 12,100 রুপিস, আজকে অফ আছে 12,000 রয়েছে। এটা প্রাইস পায়েল চৌধুরী উইথআউট ফিগার মোটিভ স্বর্ণচুরি দেখিও। হ্যাঁ দেখাবো দিদি ভাই, এটা তো দেখিয়ে দে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ওয়ার্কটা। এগুলো আমাদের ওল্ড প্রোডাক্টের প্রত্যেকটা শাড়ি কিন্তু সেলফ মার্ক সার্টিফাইড, প্রত্যেকটা শাড়ি সেলফ মার্ক সার্টিফাইড আমাদের ওল্ড প্রোডাকশন শাড়িগুলো। আমি একদিন স্বর্ণচুরি যেদিন আরেকদিন লাইভ করবো সেদিনকে কিন্তু আমি আমার ওয়ার্কশপটা দেখাবো। কালকে হয়ে যাবে আবার নতুন তৈরি, কালকে বেরোবে। এটা থাকছে কিন্তু একটা উইথআউট মোটিভ স্বর্ণচুরি, এটা আমাদের ওন প্রোডাকশনের কালেকশন। এটা থাকছে পুরো আঁচলের পোর্শন, আঁচলের পোর্শনটাতে কিন্তু ঠাসা একটা জরির কাজটা থাকবে। পুরো শাড়িটা থাকছে কিন্তু একটা কলগা মোটিভে, পুরো শাড়িটাতে কিন্তু বিগ বিগ কলগা গুলো যাবে। কলগা গুলোর কালারটা যদি কেউ অন্য চাও, এই যে মিলের কালারটা সেটা হয়ে যাবে, বাট একটু করতে দেরি হবে। আর এটা থাকবে পুরো মানে একটা বর্ডারের পোর্শনটা, একটা ফুলের মোটিভটা থাকবে, একটা কফি কালারের ওপরে রয়েছে, কফি কালারের ওপরে রয়েছে পুরো শাড়িটা। এটা থাকছে পুরো শাড়িটা, যেমন কলগাটার মোটিভটা দেখতে সুন্দর লাগছে তেমনই কিন্তু পাড়েরটা দেখতে সুন্দর লাগছে। কাছ থেকে দেখতে এটা থেকে কাছ থেকে তো দেখিয়ে দে, এটা থাকছে পুরোটাই থাকছে একটা উইদাউট ফিগারের স্বর্ণচুরি, পুরোটাই থাকছে কিন্তু উইথাউট ফিগারের স্বর্ণচুরি। এটাও কিন্তু আজকে অফার প্রাইসে পাবে 11,500, এটার প্রাইস আছে 11,500 রেগুলার প্রাইস, 11,400 আজকে অফার প্রাইস। প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু একটা করে ব্লাউজ পিস থাকছে, ব্লাউজ পিসটাতে কিন্তু ওয়ার্কটা থাকবে, খুবই সুন্দর গর্জাস এই ওয়ার্কটা থাকবে পুরো ব্লাউজের পিসটাতে। এটা কিন্তু কোন কোথাও আমাদের যে ফিগার মোটিভ, যে ট্রেডিশনাল যে ফিগার মোটিভটা হয় সেটা কিন্তু কোথাও ইউজ হয়নি পুরো শাড়িটাতে।
যেমন নিচের বর্ডারটাতে একটা ফুলের মোটিভ ইউজ হয়েছে সেরকম কিন্তু চকলেট কালারের উপরে গোল্ডেন জয়টা দারুণ ফুলেছে আর দেখতেও খুবই ক্লাসি দেখতে লাগছে। এই কনকা মোটিভটা সর্বশ্রেষ্ঠ এটার ব্ল্যাকটা দেখাও একটু, এটার ব্ল্যাক তো হবে না, ব্ল্যাক হবে না, রিভাইভেলের একটা ব্ল্যাক আছে, এটার ব্ল্যাক বললে হয়ে যাবে, অর্ডার দিলে হয়ে যাবে, অর্ডার দিলে কিন্তু আমি বানিয়ে দেবো। অর্ডার যদি দেন এটার প্লেন ব্ল্যাক, যেমন বেসটা আমি যেমন পরে আছি প্লেন ব্ল্যাক এর উপরে, সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা এই ডিজাইনে, যেটা আমি পরে আছি প্লেন ব্ল্যাক এর উপরে সেটা কিন্তু এই ডিজাইনের উপরে পেয়ে যাবেন। আপনি পিন করে রাখুন স্বাতি মিত্র, আপনি পিন করে রাখুন আমাদের নাম্বারে, স্বাতিজি একটু পিন করে রাখুন আমার নাম্বারে, মিনিটা কি চাইছেন সেটা একটু ক্লিয়ারলি বলে দেবেন। প্রত্যেকটা মিনি যদি রেডের উপরে ব্যাক সাইডটা দেখাও, এটার ব্যাক সাইডটা, এটা কিন্তু চালানি প্রসেসে করা আছে, এটা কিন্তু কলানি নয়, গোটাগুলো দেখে অনেকেই ভাবতে পারে এটা কলানি প্রসেস, এই চালানি প্রসেসে থাকেনি, এটা কিন্তু ব্যাক সাইডটা। কলানি প্রসেসে কি হয় আমি বলে দিচ্ছি, এই যে বুটার মিডিলের যে থ্রেডটা এটা কিন্তু থাকবে না, এই যে থ্রেডটা ওটা জাস্ট তুলে তুলে যেমন সেলাই করা হয় কোন জায়গা ওরকম সেলাইয়ের মতন করা হয়, এটা কিন্তু চালানি প্রসেস। চালানি প্রসেসে কি হয়, এইটা তো শাড়িটা বোনা হয় তখন কিন্তু এই লম্বা লম্বা সুতোগুলো থাকে, এটা কোনো অসুবিধা হবে না, এটা চালানি প্রসেস হলে দামটা একটু কম হয় গলানির থেকে, গলানি প্রসেস হলে দামটা কিন্তু একটু রেঞ্জটা বেশি হবে। কারিগর পাওয়া যায় গলানি প্রসেসের কারিগর বিষ্ণুপুরেই খুবই কম, খুবই কম বলতে হাতে বোনার মতন কিছু আছে, আর কাকিরা তো চালানি তো অনেকই কমে গেছে, এখন তো কেউ বেশি এসব কাজ করতে চায় না, একটু কাজ থেকে তবুও দেখিয়ে দিচ্ছি যে ওয়ার্কটা, এটা কিন্তু বিনা ফিগারের উপরে স্বর্ণকে চারটিটার প্রাইস আছে 11,500 আজকে রেগুলার প্রাইস, অফার প্রাইস আছে 11,400, কিন্তু পিওর বিষ্ণুপুরি কাতান সিল্কের ওপরে রয়েছে পুরো শাড়িটা। এরপরে যেটা দেখাচ্ছি ঠিক তশক পেয়ে যাবে, কিচা তশকটা দিলে যখন দেখালাম পরপর দুটোই দেখবে জলটা, এটা থাকছে কিন্তু এটা গাছি তশরের ওপরে স্বর্ণচুরি, এটা আমি ফার্স্ট সেল করেছি, সেল করেছি বলতে ফার্স্ট নিয়েছে আমাদের জাস্ট সেদিনকে বেরিয়েছে শাড়িটা, শুভ্রাদি নিয়েছে শাড়িটা ফার্স্ট, আমাদের ফার্স্ট নিয়েছে এই শাড়িটা তসরের উপরে স্বর্ণচুরি, এখন জয়েন করলাম আজকে তসর স্বর্ণচুরি দেখিয়েছো, এই তো এই দেখো গাছি তসরের উপরে স্বর্ণচুরি, এটা 2,000 কোটি আছে, আর একটা হচ্ছে প্লেন যে ট্রেডিশনাল হয় সেটাও দেখাচ্ছি। হ্যাঁ এটা কিন্তু যেটা স্বর্ণচুরি যেটা 2,000 বুটা হয় সেটা কিন্তু গাছি তসরের উপরে স্বর্ণচুরি, এটা দেখবেন আমি আমার পেজে এই স্বর্ণচুরি বোনার যে ভিডিওটা সেটা কিন্তু আমি আপলোড করেছি, এই যে স্বর্ণচুরিটা যে বোনা হচ্ছে সেটা ভিডিওটা কিন্তু আমি আপলোড করেছি, এটার প্রাইস আছে 9,950 রুপিস, আজকের অফার প্রাইস আছে 9,850 রুপিস, খুবই ক্লাসি দেখতে এই কালার অপশনটা, আর বিশেষ করে রেড কালারটাই দেওয়া হয়েছে এই জন্যই রেডের উপরে খুব সুন্দর জিনিসটা খুলেছে, রেডের উপরে খুবই সুন্দর জিনিসটা খুলেছে, এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, ফ্রন্টের পোর্শনটা কিন্তু খুবই সুন্দর একটা ভাষা এই এই বাসটা থাকছে। প্রসাদ স্বর্ণচুরিতে কফি কালারে মিনেতে হবে, তসর স্বর্ণচুরিতে তসর কালারের মিনে কফি কালারের মিনে, হ্যাঁ হয়ে যাবে, আপনি চাইছেন তো রেড কালারের মিনেটা ছেড়ে কফি কালারের মিনে সেটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে, কিন্তু আমাকে একটু টাইম দিতে হবে, আমি তো এই যা সেটা রেডি করিয়েছি এখন একটা চলছে রেড কালারের মিনেতেই চলছে, তো আপনি যদি চান যে কফি কালারের মিনেতে চান আমাকে একটু অর্ডার দিয়ে দেবেন, যে 2,000 বুটিতে চান নাকি যেটা ট্রেডিশনাল যে হয় সেটা আমি দেখিয়ে দিচ্ছি সেটাতে চান। এটা থাকছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটা কিন্তু থাকছে পুরো এইরকম একটা করে দুটাও আছে, এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, আর কুচির পোর্শনটাও থাকবে, এটা থাকবে পুরো লুকসটা, খুবই ক্লাসি দেখতে, তসর জিনিসটাই যেমন ক্লাসি সেরকম লুকসটাও কিন্তু ক্লাসি ক্রিয়েট করে, এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটা কিন্তু রেড কালারের মিনেটা থাকছে, এটা কাছ থেকে একটু দেখিয়ে নিচ্ছি তসরের যে স্মেলটা সেটা কিন্তু আপনারা হাতে পেলেই বুঝতে পারবেন, আর গাছের তসরের যে কি কোয়ালিটি আমি প্রোভাইড করছি সেটাও বুঝতে পারবেন। এটার প্রাইস আছে 9,950 রেগুলার প্রাইস, 9,850 এটার অফার প্রাইস, রেগুলার আজকে 1,100
প্রাচীন অশোকরা যদি কারণ পছন্দ থাকে, যেটা আমি আগে দেখালাম সেটা কিন্তু 2000 বছর ছিল। এটা দেখাচ্ছি আমি ট্রেডিশনাল যে স্বর্ণচুরি হয় সেটা। দেখতে লাগে না সত্যি কথা বলতে, গাছি দশরে কফি মিনে, রেড মিনে আর খুব জোর নেভি ব্লু মিনে, এই তিনটে ভালো লাগে। বাদবাকি কিন্তু মিনে গুলো পিঙ্ক কালারের মিনে আমরা তেমন একটা ইউজ করি না, পিঙ্ক কালার মিনে ইউজ হয় না আমাদের খুব একটা শাড়িতে, বেশি করে রেড গ্রিন এসব ইউজ হয়। যখন থেকে ভাঁজা হচ্ছে পুরো শাড়িটার ভিডিও পাঠিয়ে দেবো, মানে যখন ভাঁজছে তখনও যদি বলেন পাঠাতে সেটাও পাঠিয়ে দেবো, আর যদি বলেন যে পুরো শাড়িটা খুলে ভিডিওতে দেখাতে আমি সেটাও দেখিয়ে দেবো, আপনি তারপরে বাকিটা পেমেন্ট করে নিতে পারবেন। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটা কিন্তু রেডমিনে থাকছে। এটা কিন্তু ট্রেডিশনাল যে স্বর্ণচুরি হয় সেরকম ওয়ার্কটা থাকছে। আগের যেটা দেখেছি সেটা কিন্তু 2000 বুটার গল্প ছিল। আপনার কোনটার উপরে কফি মিনেটা প্রয়োজন সেটা একটু আমাকে বলে দেবেন, এটার উপরে না আগে 2000 বুটারের উপরে, যেটার উপরে প্রয়োজন আমি সেটার উপরে ভাঙিয়ে দেবো। এটার প্রাইস কত আসবে? 9450 আর প্রত্যেকটা শাড়িতে কিন্তু যখন পারচেস করবেন তখন কিন্তু পুরো আচরণ করছেন না। আমার প্রত্যেকটা শাড়িতে যতগুলো আমি সরাসরি দেখেছি প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস থাকছে, এটাতে ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিস আছে, বাট এটাতে ব্লাউজ পিসের কোনো কাজ নেই, হাতাতে দেওয়ার জন্য কিন্তু এই ব্লাউজের কাজটা থাকবে, এই যে সুতোর কাজটা মানে সুতোর যে মিনেটা থাকবে তার সাথে কিন্তু জরি ওয়ার্কটা থাকছে। এটার প্রাইস আছে 9350, অফার প্রাইস 9450, এটা রেগুলার প্রাইস। এটাও গাছি কাছারের ওপরে স্বর্ণচুরি, খুবই ক্লাসি, দেখতে খুবই সুন্দর। এগুলো আমাদের বাড়িতে এলে অনুভবে এলে আপনি বুঝতে পারবেন যে এগুলো কি করে বানানো হচ্ছে, একটা শাড়ির পিছনে কতটা টাইম লাগে, একটা একটা শাড়ি মোটামুটি 10 ডেজ টাইম লাগে তৈরি হতে, পুরো আর একটা একটা শাড়ি তৈরি করতে 9 জন কাজ করে একটা শাড়ির পেছনে। সুব্রা অধিকারী, তসর স্বর্ণচুরি আমি নিয়েছি, ভীষণ ভালো, স্কুলে সবাই খুব ভালো বলেছে, থ্যাংক ইউ। আমি ওটাই বললাম লাইভে যে আপনি ফার্স্ট নিয়েছেন তসর স্বর্ণচুরি 2000 বুটান, আমি ছিলাম সেদিন। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, এটা থাকছে কিন্তু একটা পার্পল নয় মেজেন্ডা কালারে থাকছে পুরো শাড়িটা। তোমার কাছে উইদাউট ফিগার মোটিভ স্বর্ণচুরি স্ট্রবেরি কালারে হবে? একটু না দিদি, এখন স্ট্রবেরি কালার উইথাউট ফিগার মোটিভ নেই, স্ট্রবেরি নেই, রেড আছে, রেড কালারে আছে, স্ট্রবেরি কালারে নেই। এটা হচ্ছে পুরো সুরুচিতে শাড়িটা, সুরুচিতে শাড়িটা আমি একবার বলে দিই। তো সো স্বর্ণচুরিটা শপে গেলে পাবো? হ্যাঁ, শপে নিশ্চয় পাবেন, শপে গেলেও পাবেন, আমার অনলাইনেও পাবেন, দুটোতেই পাবেন। শপে এলে দুটো কালেকশন দেখতে পাবেন, এমনকি শপে এলে যে তসর স্বর্ণচুরিটা বানানো হচ্ছে সেটাও দেখতে পাবেন। এটা থাকছে সুর থেকে সাইডে, এরকম একটা করে কলগা মোটিভের চেন যাবে, তার সাথে কিন্তু হাফ যেটা এরকম হাফ হাফ যেটা উঠছে সেটা কিন্তু একটা বুটার ওয়ার্কে থাকবে, সুর থেকে সাইডটা কিন্তু হাফ টেম্পল ওয়ার্কে থাকবে। এটা থাকছে ব্লাউজের পিসটা, এটা থাকছে ব্লাউজের পিসটা, ডুয়েল টোন রান নীলের ওপরে কিন্তু বোনা আছে শাড়িটা, গ্রিন কালারের মিনেটা পুরো বডিটাতে রয়েছে আর রেড কালারের মিনেটা রয়েছে কিন্তু পায়ে। শুরু থেকে শাড়িটা এরকম একটা কলকা করে চেন থাকবে, তার সাথে কিন্তু বুটার টেম্পলটা থাকছে, এটা থাকছে শুরুর থেকে জায়গাটা, খুবই সুন্দর দেখতে, আর পড়লে কিন্তু খুবই গর্জাস দেখতে লাগে, কোনো ব্ল্যাক এর টাচ নেই। যারা বিয়ে বাড়িতে পড়বে ভাবছো বা নিজের বিয়েতেও পড়বে ভাবছো তারা কিন্তু নিতে পারো। এটা যাচ্ছে পুরো আঁচলের পোর্শনটা, ফ্রন্টের পোর্শনটা, ফ্রন্টের পোর্শনটা থাকছে কিন্তু এরকম একটা ফলো ওয়ার, তার সাথে কিন্তু থাকছে আঁচলের পোর্শনটা। এটার প্রাইস আছে 12000, এটা অফার প্রাইস আছে 12100 কিন্তু রেগুলার প্রাইস। এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শন, এটা থাকছে আঁচলের পোর্শনটা, কাট করে দেখো, সরি
যেটা দেখাচ্ছি সেটাও কিন্তু অল ওভার একটা শাড়ি, পুরো শাড়িটাতে কিন্তু এ টু জেড বার্তা থাকে, এটা থাকছে একটা অল ওভার স্বর্ণ চুড়ি, এটা কিন্তু মনে হচ্ছে কুচি আঁচলে রয়েছে, আমি একটু দেখে নিচ্ছি যে হ্যাঁ এটা কিন্তু কুচি আঁচলে রয়েছে, এটা থাকছে আঁচলের পোর্শন, এটা থাকছে কিন্তু আঁচলের পোর্শনটা ব্ল্যাক কালারে থাকছে আঁচলের পোর্শনটা, সুর থেকে শাড়িটা কিন্তু যাচ্ছে একটা রেড কালারে, মেরুন কালারে, রেড এর উপরে ব্ল্যাক এর উপরে বলুন তো মেরুন কালারে যাচ্ছে, সুর থেকে শাড়িটা কিন্তু এরকম টেম্পল ওয়ার্কে যাচ্ছে, কুচির পোর্শনটা যখন আসবে এরকম ঝুমকো যে ডিজাইনটা সেটা কিন্তু কুচির পোর্শনটাতে থাকবে, এটা কিন্তু কুচির পোর্শনে থাকবে, রেড এর উপরে মানে ব্ল্যাক এর বেসটার উপরে ইউজ হয়েছে রেড মিলে আর এখানে ইউজ হয়েছে কিন্তু ব্লু কালারের মিলে, এটা যাচ্ছে পুরো কুচির পোর্শনটা, যখন শাড়িটা ঘুরছে এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, এটা থাকবে পুরো ফ্রন্টের পোর্শনটা, এই যে হরিণের যে ঘন যে কাজটা রয়েছে এটা থাকবে ফ্রন্টের পোর্শনে, আমি একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনে, এই যে ঘন যে কাজটা থাকছে সেটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনে, আঁচলের পোর্শনটা থাকছে কিন্তু আবার ব্ল্যাকে, আঁচলের পোর্শনটা থাকছে কিন্তু ব্ল্যাকে, ব্ল্যাকের উপরে রেড মিলেটা থাকছে, এটাও কিন্তু খুবই সুন্দর দেখতে, এটা অল ওভার স্বর্ণ চুড়ি, এটার প্রাইস আছে 13,250 রুপিস রেগুলার প্রাইস, এটার অফার প্রাইস আছে 13,150, এটা থাকছে পুরো কুচির পোর্শন, এরকম যাবে লুকসটা, কুচি আঁচলটা আলাদা থাকবে, ব্লাউজ স্ট্রবেরি কালার উইদাউট ফিগার স্বর্ণচুরি কি এখন রেডি হবে? না ওটা তো এখন হবে না, এখন টাইম লাগবে ওটা হতে, এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা, এটা যাতে ফ্রন্টের পোর্শনটা একটা মেরুন কালারে থাকবে পুরো ফ্রন্টের পোর্শনটা, আঁচলের পোর্শনে যাবে কিন্তু ব্ল্যাক কালারে, আঁচলের পোর্শনটা যাবে ব্ল্যাক কালারে, এটা থাকছে পুরো ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসটাতে কিন্তু মিনের ওয়ার্কটা থাকবে, এই যে মিনের ওয়ার্কটা থাকবে তার সাথে কিন্তু জারির ওয়ার্কটাও থাকবে, এটার প্রাইস আছে এই 13,250 রেগুলার প্রাইস, 13,150 এটার অফার প্রাইস, এগুলো কিন্তু আপনারা কোনো বিয়ে বাড়িতে বলুন বা কোনো পার্টিতে বলুন আরামসে ক্যারি করতে পারবে, যেহেতু এগুলো পিওর বিষ্ণুপুরী সিল্কের উপরে বেস করে তৈরি, তো আমাদের এগুলো ওন প্রোডাকশন, আমি একটু দেখিয়ে দিচ্ছি মালবাড়ি সিল্ক তসর যে কোকেনগুলো হয় সেগুলো থেকে যেটা তসরটা বেরোয় সেটা কিরকম হয় সেগুলো দেখিয়ে দিচ্ছি, একটু দেখিয়ে দেখা এটা দেখুন প্রত্যেকটা, এটা সিল্কমার কথালয় সেন্টার থেকে আমাকে দিয়েছে, আবার যে সিল্কমার তৈরি হয়েছে সেটার থেকে দিয়েছে, এটা তো এটা একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি যে কোকেন গুলো হয় সেটা কিরকম দেখতে হয়, যে সুতো গুলো হয় সেটা কিরকম দেখতে হয়, এটা থাকছে কিন্তু পুরো শাড়িটা, এটা থাকছে একটা কোকেনের যে তিন চারটে পার্ট সেটা থাকছে পুরোটা, এটা মালবাড়ি সিল্ক তসর, এরি তসর আর মুগা তসর, মালবাড়ি সিল্কটা আমাদের বিষ্ণুপুরী সিল্ক, তসরটাও এখানেই তৈরি, মুগা তসরটাও থাকছে কিন্তু মুগাটাও খুবই সুন্দর, মুগাটাও মুগা তসরের যে কাজটা হয় সেটাও খুবই সুন্দর দেখতে, তসরের ওইটার যে কালারটা হয় খুবই সুন্দর, আর মালবাড়ি সিল্কটাকে কালার করে এই বিষ্ণুপুরী সিল্ক যেটা সেটাই কিন্তু মালবাড়ি সিল্ক, মালবাড়ি সিল্কটাকে যে কালারটা রয়েছে বেস্ট কালারটা সেটা কিন্তু কালার করে করে এই কালারটা হয়, মানে এই ব্ল্যাক কালার বলুন বা কোনো রেড কালার বলুন সেটাকে উপরে যদি আবার ব্লু এর বেসের উপরে বোনা হয় তখন কিন্তু একটা রিফ্লেকশন আসে ব্লু এর, রেড এর বেসের উপরে বুনলে রেড রিফ্লেকশন আসবে, এরকম ভাবে তৈরি করা হয়, এটার প্রাইস আছে 13,150 রুপিস, আজকের অফার প্রাইস, এটা রেগুলার প্রাইস থাকে 13,250, প্রত্যেকটা শাড়িতে কিন্তু আজকে 100 রুপিস করে অফ আছে, আর আজকে যদি পারচেস করুন তাহলে কিন্তু একটা এক্সাইটিং গিফটও থাকবে, এর পরে যেটা দেখাচ্ছি সেটা কিন্তু একটা এটা থাকছে একটা কিন্তু খুবই সুন্দর দেখতে, এটা ময়ূরকুণ্ঠী কালারের সাথে কিন্তু মেজেন্ডা কালারটা রয়েছে, ময়ূরকুণ্ঠী কালারের সাথে মেজেন্ডাটা রয়েছে, এটাও কিন্তু অল ওভার পুরো শাড়িটা কিন্তু অল ওভার, এটা যাচ্ছে পুরো ওয়াটার, এটা কিন্তু রেড কালারের মিনেতে রয়েছে, রেড কালারের মিনেতে রয়েছে, এটা ড্রপ শেপের ডিজাইনটা রয়েছে, এটা ড্রপ শেপের ডিজাইনটা রয়েছে, কুচির পোর্শনটাও কিন্তু ঠাসা কালটা থাকছে, এ টু জেড কালটা রয়েছে, এ টু জেড কাজটা কোথাও কিন্তু ফাঁকা নেই কাজটাতে, কোথাও একটু ছাড়া নেই কাজটা,
দুটোর থেকে শাড়িটা কিন্তু রয়েছে। এটা থাকছে ব্লাউজের পিসটা, এটা থাকবে ব্লাউজের পিসটা। ব্লাউজের পিসটাতে কোনো কাজ দেওয়া হয়নি এই জন্যই, কারণ পুরো শাড়িটাতে কাজ আছে। ব্লাউজের পিসটা কাজ দিলে কিন্তু ব্লাউজের পিসের শাড়িটা আর খুলবে না, এটা থাকছে পুরো ব্লাউজের পিসটা। শুরু থেকে শাড়িটা যাচ্ছে কিন্তু এইরকম একটা করে ড্রপ করছে, খুবই সুন্দর দেখতে শাড়িটা। এটা মিনেরা যাচ্ছে কিন্তু গ্রিনে, এই যে ডিজাইনটা রয়েছে এটা মিনেরা যাচ্ছে গ্রিনে, আর এই যে ডিজাইনটা রয়েছে এটা মিনেরা যাচ্ছে কিন্তু রেডে, আর যে পাড়ের মিনেরা যাচ্ছে কিন্তু নেভি ব্লু। এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই গর্জাস, এ টু জেড কালার রয়েছে। আর ময়ূরকন্ঠী কালারটা কিন্তু একটা অসাধারণ কালার, সবাই এখন প্রায় বেশিরভাগ কালারটা ময়ূরকন্ঠী চুজ করছে। ময়ূরকন্ঠী কালারটা দেখতেও কেমন সুন্দর লাগে, খুবই গর্জাস দেখতে লাগে। আর এটা থাকছে আঁচলের পোর্শনটা, আঁচলটাও কিন্তু খুবই সুন্দর, ঠাসা একটা ওয়ার্ক থাকবে আঁচলটাতে। একটা মিনের যে ওয়ার্কটা রয়েছে সেটা কিন্তু গ্রিন কালারের উপরে থাকবে। এগুলো প্রত্যেকটা শাড়ি আমাদের ওন প্রোডাকশন, বিষ্ণুপুরের যে বিষ্ণুপুরী যে কাতান সিল্ক, বিষ্ণুপুরী যে ফেমাস সিল্ক, সেটার উপরেই তৈরি আমাদের ওন প্রোডাকশন। আমি একদিন দেখাবো আমাদের প্রোডাকশন ইউনিটটা। এটা কিন্তু আপনারা চাইলে বিয়ে বাড়িতে ক্যারি করতে পারবেন বা কোনো পার্টিতে পড়তে পারবেন, এর সাথে গোল্ডেন জুয়েলারি পরুন বা অ্যান্টিকের জুয়েলারি পরুন, সেটাও খুব সুন্দর দেখতে লাগবে। আর ব্লাউজ পিসটা একটু লুজ ফিট বানাবেন, কারণ ব্লাউজ পিসটা অনেক সময় একটু মানে টাইট ফিট বানিয়ে নিলে কি হবে একটু প্রবলেম হয় ফেঁচে যায়। একটু কাছ থেকে দেখিয়ে দেবে ভাই, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি ডিজাইনটা। এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সিল্ক মাস থাকবে, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু সিল্ক মাস থাকবে। আমার কালেকশন যদি পছন্দ থাকে প্লিজ একটু আমার শেয়ার করবে আমার লাইফটা, একটু কাছ থেকে দেখিয়ে দেন। খুবই সুন্দর কালারটা, পুরোটাই গর্জাস কাজটা রয়েছে। এটা থাকছে রেড কালারের আঁচলের পোর্শনটা, পুরোটা যাচ্ছে রেড কালারের আঁচলের পোর্শনটা। শুরু থেকে শাড়িটা যাচ্ছে কিন্তু এই ডিজাইনটা, এইরকম একটা ফুলের ঝাড় থাকবে, তার সাথে কিন্তু বুটার একটা করে চেন মোটিভ থাকবে। এটা যাবে কুচির পোর্শনটা, এটা থাকছে কুচির পোর্শনটা, একটা বড় বড় কলগা ওয়ার্কে থাকবে, তার সাথে কিন্তু লম্বা লম্বা ফুলের চেনটা থাকবে। কলকার ভেতরে যে ফিগার মোটিভটা রয়েছে সেটাতে কিন্তু গ্রিন কালারের মিনেটা ইউজ হবে, আর যেটা আঁচলে রয়েছে সেটার মিনেটা থাকবে কিন্তু ব্লু কালারের উপরে। আমি মিনেটা একটু কাছ থেকে দেখিয়ে নিচ্ছি, গ্রিন কালারের মিনেটা রয়েছে, আর ফাইন কোয়ালিটি জারি ইউজ হয়েছে বলে খুব সুন্দর কালটা ফুটে উঠেছে। আর এই ফুলটাও কিন্তু দেখতে ততটাই সুন্দর লাগছে, রেড কালারের মিনেটা কিন্তু ছোট্ট ছোট্ট করে ইউজ হয়েছে, দেখতে কিন্তু খুবই গর্জাস। আজ কি কপার ফুল বডি ওয়ার্কস এ কিছু দেখানো যাবে? হ্যাঁ, ফুল বডি ওয়ার্কে কপারে দেখিয়েছি, ফুল বডি ওয়ার্কে দেখিয়েছি কপারের উপরে। এটা থাকছে পুরো, এটা থাকছে পুরো বডির পোর্শনটা, আসলে পোর্শনে যাবে কিন্তু রেড কালারের বডিটা থাকবে কিন্তু এরকম একটা গর্জাস ইয়েলো কালার। এটা কিন্তু গোল্ডেন ইয়েলো বা গোল্ডেন ইয়েলো বলতে পারো, মাস্টার্ড ইয়েলোটা একটু আরেকটু দাবা হয়। এটা থাকছে পুরো পুরো আঁচলের পোর্শন রেড কালারে যাচ্ছে, পিওর যে রেড কালারটা সেই কালারের উপরে যাচ্ছে, গ্রিন কালারের মিনেটা থাকছে, আর এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা। সোনালি আদার হোলসেল হবে? হ্যাঁ, হোলসেল সোনালি চন্দ্র। আপনি একটু কাইন্ডলি আমাকে মেসেজ করে নেন, আমি বলে দেব। এটা থাকছে পুরো পুরো বডি পোর্শনটা, এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর দেখতে কালার অপশনটা, কালারটা কম্বিনেশনটা ততটাই সুন্দর। প্রত্যেকটা সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে, প্রত্যেকটা সাথে কিন্তু ব্লাউজ পিস অ্যাটাচ। এটা থাকছে ব্লাউজের পিসটা, ব্লাউজের পিসে হাতেতে দেওয়ার জন্য কিন্তু এই নীলে ওয়ার্কের যে কাজটা রয়েছে ট্রেডিশনাল, সেটা কিন্তু করা রয়েছে। এটা কিন্তু আপনারা যখন পরবেন তখন ততটাই সুন্দর দেখতে লাগবে, এটা দিনের বেলাতেও কিন্তু খুবই সুন্দর। আর একবার দেখান প্লিজ, দেখাচ্ছে কোনটা গো?
ব্ল্যাক কালারের কপার ফুল বডি বক্স কপার ফুল বডি ফুল বডি বলতে এরকমটা দেখায়নি মানে সবটা একটু গ্যাপ নেই ওরকমটা দেখায়নি যেটা দেখিয়েছি সেটাও কিন্তু অল ওভার এর মধ্যেই ছিল এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা খুবই গর্জাস দেখতে এটা কিন্তু অনেকেই থাকে পার্টিতে সকালে বিয়ে বাড়ি এখন অনেকেরই হচ্ছে সকাল দিকে দিয়ে তারা কিন্তু এই কালারটা নিতে পারে এটা সকাল দিয়ে খুবই গর্জাস দেখতে লাগবে আর পুরো যে কালটা রয়েছে সেটাও কিন্তু খুবই সুন্দর এটা আছে অফার প্রাইস আছে 13,150 rupees এটা যেটা রেগুলার প্রাইস 13,250 rupees তবে যদি পছন্দ থাকে তো স্ক্রিনশট নিয়ে বুক করতে হবে স্ক্রিনশট নিয়ে আমার বুকিং নাম্বারে সেভ করে দাও আমি জাস্ট লাইক করার পরে কনফার্ম করে দেবো কনফার্মেশন পাওয়ার পর 24 hours এর মধ্যে আমি চেষ্টা করি শিপিং করে দেওয়ার আর পেমেন্ট ডিটেলসটাও বলে দিচ্ছি ফোন পে গুগল পে অ্যান্ড ব্যাংক ট্রান্সফার এই তিনটে মেথডেই কিন্তু আমি পেমেন্ট অ্যাকসেপ্ট করি সিওডি বা কোনো কিছু আমাদের অ্যাভেলেবেল নেই 8,000 এর ওপরে হলে আপনি ইএমআই অপশনটা নিতে পারেন 8,000 এর ওপরে হলে কি করতে হবে আপনাকে শাড়িটা বুক করলে হাফ পেমেন্ট কিন্তু 24 hours এর মধ্যে করে দিতে হবে বাকি হাফ পেমেন্ট 15 days এর মধ্যে কিন্তু কমপ্লিট করে শাড়িটা নিতে হবে পেমেন্ট কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু আমি শাড়ি ডিসপ্যাচ করে দেবো শাড়িটা আমাদের দারুণ লাগছে তোকে খুব সুন্দর তরুণ চন্দ্র সোনালী চন্দ্র দারুণ লাগছে তোকে তরুণ চন্দ্র খুব সুন্দর কেউ বলছিল কপার এর উপরে দেখিয়ে দিচ্ছে অল ওভার শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি কপার এর উপরে অল ওভার টা পুরো শাড়িটা তো খুলে দিচ্ছিস নিশ্চয় সাতশো দিদি আপনি বুকিং নাম্বারে একটা পিন করে দিন কপার জরির উপরে কি ডিজাইন দিয়েছেন সেটা বলে দিন যদি এটা চাইছেন এটা নিতে পারেন আমারটা যদি সেম পিস চাইছেন সেম পিস অ্যাভেলেবেল আছে এর থেকে ওটা হেভি গাজার হয় এটার থেকে ওটা হেভি গাজার হয় ফুল বডি ওয়ার্ক হেভি গাজার হয় ফুল বডি ওয়ার্ক সেটা রেডি হচ্ছে সেটা রেডি হয়ে গেলে আমি দেখাবো আরেকটা লাগবে এটা থাকছে পুরো কুচির পোর্শনটা এটা থাকছে পুরো ফ্রন্টের পোর্শনটা এরকম একটা ময়ূরের সাথে একটা মেয়ে বসে আছে সেরকম একটা ওয়ার্ক রয়েছে এটা থাকছে পুরো আঁচলের পোর্শনটা খুবই সুন্দর কপার জারির সাথে কিন্তু অন্য কালারের মিলে গেলে একদমই ভালো লাগে না কপার জারির সাথে কিন্তু বেশিরভাগটাই হোয়াইট মিনি বা অফ হোয়াইট মিনি এটাই বেশি ইউজ হয় আর এটা থাকছে কুচির পোর্শনটা কুচির পোর্শনটা কিন্তু এরকম একটা করে লম্বা লম্বা চেন ওয়ার্কে থাকতে পুরো কুচির পোর্শনটা প্রত্যেকটা সাথে কিন্তু ব্লাউজ পিস থাকছে এটা থাকছে ব্লাউজের পিসটা এটা থাকবে ব্লাউজের পিসটা ব্লাউজের পিসটাতেও কিন্তু ছোট ছোট গোটা ওয়ার্কটা থাকবে এরকম কাছ থেকে দেখিয়ে দে আজকে লাইভে এটা আমার লাস্ট শাড়ি আমি আবার লাইভে আসবো 3 তারিখে বিটিএম গ্রুপে আসবো তো কাইন্ডলি আপনারা বিটিএম গ্রুপটা একটু জয়েন হয়ে যাবেন আপনারা যদি আমার কালেকশন পছন্দ থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার লাইভটা একটু শেয়ার করতে ভুলবেন না আমার ইউটিউবেও কিন্তু পেজ আছে নিউ অনুভব তাহলে ইউটিউবেও পেজটা কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন ইউটিউবে পেজটা সাবস্ক্রাইব করে রাখলে কি হয় অনেক সময় হয় কি ফেসবুকে কানেকশন ভালো না থাকার জন্য লাইভগুলো দেখা যায় না অনেকের কোনো প্রবলেম হয় তখনও কিন্তু দেখা যায় না তখন কিন্তু আমার ইউটিউব থেকে দেখে নিতে পারো আমার শাড়িটার ফার্স্ট ইয়ে আমি দেখিয়ে শুরু করেছি আমার শাড়িটার প্রাইস আজকে বলে আছে 8,250 rupees রেগুলার প্রাইস আজকের জন্য প্রাইস হচ্ছে 8,150 rupees প্রত্যেকটা শাড়িটাতে কিন্তু আজকে গিফট থাকবে আজকের জন্য শেষ করছি লাইভ ধন্যবাদ আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন ভালো করে নিউ ইয়ার কাটান অ্যাগেন হ্যাপি নিউ ইয়ার ধন্যবাদ